A very good morning to all. Friends, before we start today's program, I must take a couple of announcements. Number one, there may or may not be network issue. If there is poor network, because this is basically monsoon season, you will have to bear with us. And in any case, please bear with us. And if there is any possibility or any network issue, I will try my best and try to create a new link for the session. On behalf of the Department of English, Rajnagar Mahavidyalaya, Rajnagar, Birbhum, West Bengal, this is Mahanur Khatun welcoming you to the first session of the remote lecture series Confab 2021. The main objective of this series is to give exposure to our students to external speakers who are experts in their specialized fields. In fact, this is to supplement the classroom teaching that my colleagues Shubhano, Ali and myself engage in all the year round. Today, we are very happy to have in our midst Professor Amit Bhattacharya, Professor and Head, Department of English, University of Gorbango. Before I talk about his academic assignments, I should spare a few words to point out some personal details. Professor Amit Bhattacharya is my teacher and my research supervisor, and I have known him for the last 10 years. Teacher and scholar with more than 20 years experience in his teaching and research, Professor Bhattacharya is widely published as an academician and accomplished teacher who has read papers and chair sessions in seminars, symposia, conferences on national as well as international level. In fact, he has the areas of his current research interest include marginality studies, intersectionality studies, and trauma studies. He has received the Shikha Ratna Award in 2019 from the Government of West Bengal in recognition of his contributions to the field of higher education. Before going to the talk of Professor Bhattacharya, I would like to request our principal sir to say something. Over to you, sir. Thank you, madam. Good morning to all of you. I see a good number of participants over here. So it is indeed a pleasure to have with us Dr. Amit Bhattacharya, Professor and Head, Department of English from the University of Gorbanga. So you see, our institute, though a small one and a new one, is trying its level best to come up with a series of lectures on different subjects. So it is quite the need of the hour in this pandemic, and I hope that this type of lecture series will be very beneficial to the participants, and in fact we'll just open up some avenues for higher studies as well as interactions with the leading researchers in the respective subjects. So I also thank my madam Dr. Mahinul Khatun, who is assistant professor and head of the Department of English, for organizing this series and taking initiative in this direction. So I would cut short my welcome speech, because you know this Google platform will only allow you to hold a meeting for 1 hour. So it is high time that we start the session. So I am requesting our honorable speaker for today's session to start the proceedings. Over to you, sir. Namaskar. A very good morning to all of you. Dr. Siddhartha Bhattacharya, the honored principal of Rajnagar Mahavidyalaya, my student and sir, sorry to interrupt you. Before starting, I would like to say something about our honorable speaker. Now, today, Professor Bhattacharya is going to talk about a poem by Alfred Lord Tennyson that is on our undergraduate syllabus, which I am talking about is The Lady of Shalott. While introducing Professor Bhattacharya and the topic that is he is going to talk about, I have a strange feeling, because 10 years ago I sat at his class listening to him reading with us Tennyson's famous poem The Lady of Shalott.
So I think without further ado, I may stately require Professor Bhattacharya to address us. Over to you, sir. The topic of your discussion today is the Lady of Shalott. You may proceed, sir. Well, this is called the eagerness of youth. So whatever Mahanur had to say, she said. Thank you, Mahanur. In fact, you know, I also have a strange feeling because 10 years ago when I was teaching you the Lady of Shalott, there was a comprehensiveness of ease because we had much time at our disposal. Today, however, time presses and we have to deliver what can be called a concentrated effort in untying the text, The Lady of Shalott by Lord Alfred Lord Tennyson. Now I will take the help of a few of my students and scholars who will help me in making clear this particular text. My student Sunandita will share the screen. I have certain slides, flashcards for my selfish end so that you guys can actually make sense of what I am talking about, and Anik Dash is going to record the proceedings. So if you are ready, I may start. I will now request Sunandita to start presenting the slides, the PPT. Well, I have tentatively titled the presentation today as Desire, Daring and Death, a close reading of Alfred Lord Tennyson's The Lady of Shalott. Well, let's go to slide number 3 first. Sunandita, you know, I have to give you, before we start with the discussion proper, certain preliminary bits of information. For example, Tennyson was born in 1809 and died in 1892. So he was alive and active for the better part of the 19th century. He was a famous poet, a cultural icon, a poet laureate after Wordsworth from the year 1850 till his death, and he was greatly influenced by some of his predecessors like Spencer, Keats and so on and so forth. He was also very much influenced by medieval legends as well as classical mythology of Europe. Now the Lady of Shalott, if you see, is a poem that has two versions. The first version of Lady of Shalott was published in 1833. It was written in 1832 and published in 1833 in the poems written by Tennyson. But it was criticized, it was mauled mercilessly by people like John Wilson Crocker in the Quarterly Review, and this led to, along with the death of his friend and mentor Arthur Henry Allam in 1833, this led to a long silence of almost 10 years. But ultimately, Tennyson was coaxed and coerced to publish again. He published in two volumes, Poems in 1842. And the second version of The Lady of Shalott was actually published in the first volume of these poems of 1842. Now, when this version, it is quite revised, and in some ways you can say it's a changed poem. The story is the same, but the attitude of the poet towards the subject is totally different. The treatment is different, and also there are certain changes in the drift of argument.
and that's why from hostility we actually graduated to accommodation. There is some fellow poets like the pre-Raphaelite poets and painters, they were really very, very enthusiastic about this poem. And this led to various poems, novels, paintings, and so on and so forth. I will come back to that. Now the question that we must ask at this juncture is whether this is a Victorian poem. Because, you know, Victoria, Queen Victoria ascended her throne in 1837 and ruled up to 1901. So my undergraduate students, the friends, for whom this lecture is actually, they must understand this, that chronologically speaking, the first version of the Lady of Shalott did not belong to the Victorian age. But my dear friends, you have to understand that Victorian period is not only about chronology. It is also about literary, cultural, and social trends, a particular ambience, a particular atmosphere and environment. Urbanization, untold wealth, surface stability, unprecedented advancement in science and technology, a worldwide empire, all these things were the given facts during the Victorian age. But when we actually try to posit the Lady of Shalott as a Victorian poem, because this poem was revised and republished in 1842 in the reign of Queen Victoria. Chronologically even, it was a Victorian poem then. But you will see that the features of Victorian poetry and Victorian literature for that, and we can also call it Victorianism, that had not fully, totally crystallized by that time. So even though I am going to give you certain features of Victorian poetry before I discuss the poem proper, let me add a cautionary note that many of these features may or may not be fully applicable to our reading of the language. And I have actually left out certain features that are not there in this book. For example, a very important feature of Victorian poetry was an expression of the struggle between religion and science. You will read about the evolutionary theory of Darwin and all that, and what it did to the Christian faith as you go along. Similarly, the Chartist movement, the urge to get the right to vote, this meant that, you know, there was an element of social reform, a reformer's zeal in many poets of the Victorian age. Okay, so far as the features that I have talked about, there is a sensory element in Victorian poetry. You know, the senses, because empiricism had not lost its sway by that time, the senses of sight, touch, taste, hearing, and so on and so forth, these things were very much on the surface in Victorian poetry. You'll see when we read the poem, because I have actually told the students through the head of the department of this college to read the poem and try to answer a few questions that I have circulated before listening to this lecture. So you may remember that the descriptive passages here, the way Tennyson describes, for example, the island of Shalott or the many towered Camelot or the nature, the seasons and their effects, all these things,
are very, very graphic. And we actually receive them through our senses. Then there was pessimism. Even though there was on the surface great deal of wealth and stability, during the Victorian age, there was also an atmosphere of all-round uncertainty, doubt, despair, and even downright pessimism. So you will see how the faith of the lady is actually very sad, which makes the poet, because the lady is both a representative of the poet as artist and also a poetic creation, a dear creature of his fancy. So there was an element of pessimism. Now there is also mediatism. You know, when we read romantic poetry, romantic literature, we often were aware of the phrase, you know, the far away and the long ago. In Keats, in Shelley, in Coleridge, there is the medieval landscape often painted. You can very easily talk about Christabel by Coleridge. So here also, the story of the poem is painted. I'm coming to the story. Just wait. There is also some kind of a sentimental element. Why is it so? Because, you know, along with someone like Emily Bronte, Tennyson was also writing about art and artists. This poem also describes an artist, the Lady of Shalott, a representative of the poet Tennyson. So obviously, some kind of a sentimental streak is very much there in the way that Tennyson actually presents this character. Then there is dramatic element. Why is it important? Now, when you read Elizabethan poetry, you see Spenser, Sidney, Shakespeare, all these were Honetiers, Daniel, Drayton, and all of them. They were Sonneteers. So there was a great deal of sonnet writing in the Elizabethan age. Now, if you actually concentrate and think about it, you will see that the Victorian poetry that we are going to meet, we have Browning, we have Arnold, a marked dramatic element is there in Victorian poetry. Browning and Tennyson have also given us memorable dramatic monologues. You just think about the way Sir Lancelot is presented before us, like a bow shot, an arrow. He actually bursts into the landscape. Similarly, the pathetic utterance from the lady, "I am half sick of fellows," "Oh, the curse has come upon me." All these things are very, very dramatic and poignant. Then there is also some kind of a tussle between agrarianism related to agriculture and commercialism related to commerce. You will see that this is also in some ways related to the rural-urban divide that was very, very topical in Tennyson's day, because the 19th century saw an unprecedented growth in cities and citizens. So all these things are there. And you will see that many of them, you will see how the reapers, the farmers, the pages, the abbots, the market girls, all of them are presented in this particular text.
how the heavy laden barges are taken to many towered Camelot, the urban center, the proverbial capital of King Arthur. So these things are there in Leviathan. Okay, now go back to slide 2. You see there is an image, a painting, an 1888 painting by Waterhouse. This was inspired by the poem The Leviathan. And you will see there are various tragic potentialities of this particular painting. Okay, let's go to slide number 4. Because we have to talk about the sources of the poem and its context. But before we do that, I have to tell you something about the basic story of the poem. What is this poem? You see, Lady of Shalott, the Lady of Shalott is a narrative poem about a medieval woman from the upper sections of society, and that's why she is called a lady. She is imprisoned in a castle, embowered by 4 grey towers and grey walls. She is forbidden to take part in life. She is only allowed to look at the reflections of life as given to her by the magic mirror that hangs all the year round before her. Slowly but surely, she becomes annoyed, she becomes tired of this claustrophobic existence. And when Sir Lancelot comes to the scene, she is smitten by desire to live and love and be loved in return. But you know, the curse actually assails her and she is slated to die. But before death, she has been transformed by desire. She has been transformed by love. So she dares. She is going to die, but she dares to go to Camelot. She was once forced to stay in the static Shalott. Now she wants to go to Camelot. She dies, but before death, she actually asserts her identity by writing her name on the prow of the boat that takes her to Camelot. This writing her name is an assertive act by the female subject. Thereby, she actually grabs her own identity. Truncated identity. She doesn't have any name. Her identity is tethered to a land, Shalott. Read Bimal Mitra's Asami Hajir and you will read about Kaliganjer Bow. Read John Webster's Jacobean tragedy, The Duchess of Malfi. Again, you know, the Duchess doesn't have a name. She is the Duchess of Malfi, a particular place. So her identity, I mean, the lady's identity is tethered, it is tied to Shalott, a place. So she is to carry the burden of expectations of an entire place and an entire society. And again, she is called a lady, Manome, Bhadramohila. So she cannot do anything wrong. Again, social expectations, gender expectations, and gender roles. So you can very easily understand this. There is one twist at the end. Even though she is not taken kindly, her corpse is
not taken kindly when it reaches England. Sir Lancelot finds in her dead face loveliness. In this way, the male figure for whom the lady feared, whom the lady desired, and for whom the lady died, in some ways, in a very tenuous, symbolic manner, requires her love, her affection. I will obviously interrogate this stance as we go on. Let's go to the next slide. Let's begin with the sources and oh yes, that is there. Sources and context. Yes. Now, what are the sources of this poem? There are many sources. The Arthurian legend. You know, Arthur, like our Vikramaditya, was a kind of a proverbial, a mythical king. Throughout Europe, Arthur was known, and throughout Europe was known the knights of the were known the knights of the Round Table. Chief among whom was obviously Sir Lancelot. And Lancelot had an affair at one time, you know, in some ways, even though he did not require the love of Elaine of Astolat. Elaine of Astolat is the model for the late version. But at the same time, there are also aspects of the Lady of Shalott. You know, she is basically a passive entity. She only passively follows the command, the cards, the threat, and weaves a magic web. But ultimately, when Lancelot comes, he is jarred out of that passive existence, a kind of a symbolic sleep. So the sleeping beauty trope of medieval literature is very much in fairy tales. We see people like, you know, girls like Jillendine. Or even if you read a Norse saga, you will see there is someone like Brynhild or Gunhild. So, you in Thakumar Jhuli also, you remember, Rajkonna ghumiye thake, sonar kati rupor kati chhuiye, thake ghum bhangay rajput. Ebong tarpor tader moddhe prem hoy, tader biye hoy, tara besh anonde thake. Ei je byaparta, this is very much there at the back of Tennyson's conception of the lady. Arekta moja lo je rajkonna ghumiye thake she kothay thake she kono rakshasir kobole poreche she thake kono ekta prasade kono ekta guhay othoba kono ekta dwipe ei je captive lady imprisoned lady eta ekta trope ei dhoroner figures amra onek bar dekhi তোমরা যদি গ্রিমস ফেয়ারি টেলস পড়ো ই উইল কাম অ্যাক্রস দ্য ফিগার লাইক র্যাপাচ এ ক্যাপটিভ লেডি আমাদের ট্রেডিশনের দ্য লেডি অফ শ্যালট তো একজন ক্যাপটিভ লেডি তাকে থাকতে হয় একা একা সে চাইলেও সবসময় হাফসিট অফ শ্যাডোজ থাকে তার কোনো লয়াল লাং নাইট নেই এই যে গোটা ব্যাপার এটা আমরা দেখি আরো কি আছে এখানে একটা অদ্ভুত কাসল আছে এটা নিয়ে আমি পরে আরেকটু ডিটেলে বলবো যখন আমি টাইমের ডিফারেন্স গুলো বলবো তো দেখবে এখানে একটা মেডিয়েভাল মিস্ট্রি আছে দেয়ার ইজ মেডিয়েভাল মিস্ট্রি ইউ নো মিডল এজেস ওয়্যার নোন ফর ভেরিয়াস মিস্টিরিয়াস হ্যাপেনিংস একটা গথিক এলিমেন্ট আছে একটা কার্স আছে একটা সুপার ন্যাচারাল কাইন্ড অফ কার্স একটা কাসল আছে একটা থ্রেট আছে একটা রোমান্স আছে এই জিনিসগুলো আমরা পাবো তার সাথে কি আছে ভিক্টোরিয়ান কনসেপ্ট তোমরা দেখবে এখানে
সম্পূর্ণ জীবনটা আবর্তিত হচ্ছে তাকে কেন্দ্র করে ক্যামেলট। এই ক্যামেলটের রিপ্রেজেন্টেটিভ ফিগার কে? হু ইজ দ্য রিপ্রেজেন্টেটিভ ফিগার অফ ক্যামেলট? জাস্ট অ্যাজ দ্য লেডি ইজ দ্য রিপ্রেজেন্টেটিভ ফিগার অফ দ্য স্ট্যাটিক শ্যালট, ল্যান্সলট ইজ দ্য রিপ্রেজেন্টেটিভ ফিগার অফ দ্য ডাইনামিক কাইনেটিক এনার্জি অফ ক্যামেলট। সেই জন্য লেডি হচ্ছে চুপচাপ বসে বসে একটা পর্দা বনে, ঠিক একই সময় সে গান গায়। ইন কম্পারিজন আমরা দেখি যে স্যার লঞ্চ ল্যান্সলট ঘোড়ার পিঠে চড়ে টকবক টকবক করতে করতে চলে যায় ক্যামেলটে, এবং সেও আনন্দে গান অদ্ভুত ওয়েলকাম ব্যাক টু। এই দুটো সং, একজনকে দেখা যাচ্ছে, দেখো মেলকে দেখা যাচ্ছে কিন্তু ফিমেল কে দেখা যাচ্ছে। ওই যে শেলি টুয়া স্কাইলার কে যেমন ছিল হাই বর্ন মেডেন লাভ লন সোল অফ দ্যাট হাই বর্ন মেডেন ওয়াজ পোর্ড ইন দ্য ফর্ম অফ মিউজিক ইভেন দো শি ওয়াজ নট সিন বাই ইট। এখানেও ঠিক ব্যাপারটা তাই আছে যে এখানে আমরা আরেকটা জিনিস দেখবো যে বেলার এবং যে ফোক সংস, এই এখানে বারবার দেখবে তোমরা যখনই টেক্সটটা পাবে তোমাদের হাতের কাছে বোধহয় টেক্সট আছে, আমি কিন্তু শেয়ার করেছিলাম টেক্সট, দেখবে প্রত্যেক স্ট্যানজার ফিফথ লাইনে একবার করে ক্যামেলট আবার শেষে গিয়ে শ্যালট। এই যে এই যে অট অট এই যে সাউন্ডটা রিপিটে করেছে কাইন্ড অফ আ রিফ্রেইন, আমরা এগোবো ওখানেও আমরা ফিরব। এই যে দেখো এটা যে বারবার আসছে এটা কেন আসছে? এখানে দেখবে প্রত্যেকটা স্ট্যান্ডার্ডে নটা করে লাইন আছে এবং রাইম স্কিমটা অদ্ভুত, এ এ এ এ বি চারটে এ একরকম লাইন, তারপর একটা বি, তারপর আবার তিনটে সি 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 সি, তারপর আবার বি, তাহলে ফিফথ আর নাইন্থ লাইন অফ দ্য স্ট্যান্ডার্ড। এটা কিন্তু নয় লাইনের স্ট্যান্জা, রেটরিক প্রসবি যারা করছো তারা ভাবে আরে বাপরে বাপ আমরা তো পেয়েছি কমন পড়ে গেছে স্পেন্সেরিয়ান স্ট্যান্জা। কিন্তু একটু ভালো করে দেখো স্পেন্সেরিয়ান স্ট্যান্জার কিন্তু টাইম স্কিমটা আলাদা ছিল, ওখানে ছিল কিছু এ বি এ বি সি সি, এখানে কিন্তু তা এখানে এ এ এ এ বি সি সি বি। এবং ইন এ ওয়ে ন লাইনের স্ট্যান্জা ইন এ ওয়ে দুটো ভাগে কিন্তু ভাগ হচ্ছে, একটা পাঁচ লাইন একটা চার লাইন, এটা তোমরা দেখবে যখনই পড়বে ভালো করে পাবে। যে আরেকটা মজার জিনিস আছে ঠিক আছে পপুলারিটি অ্যান্ড আফটার, দেখো পপুলারিটি অ্যান্ড আফটার লাইফ, এখানে যে পপুলারিটি যে ছিল সেটা তো বুঝতেই পারছো তোমরা যখন লাস্ট মানে এই এতক্ষণ টর্চারটা সহ্য করে আমার ক্লাসের আমার লেকচারের টর্চারটা সহ্য করে যখন শেষটা পাবে শেষ স্লাইডে আর যাবো ওখানে দেখবে আরেকটাই আরেকটা পেইন, সেটাও কিন্তু ইন্সপায়ার্ড বাই দ্য লেডি অফ শ্যালট। ওটা এগুলো এইটিনে ফিফটি এইটে এঁকেছে, তার মানে বুঝতে পারছো আরো কত লোক যে এঁকেছে এটা কল্পনা করা যায়, এর ওপরে ভিত্তি করে নভেল লেখা হয়েছে, এর উপরে ভিত্তি করে গান বাঁধা হয়েছে, ইভেন পপ স্টারসরা গান গেয়েছে, এর উপরে ফিল্ম হয়েছে, এর উপরে পেন্টিং তো হয়েইছে, তাহলে দেখ বুঝতে পারো যে এটার কতটা ইম্পর্টেন্ট ইভেন টুডে আছে, যেই জন্য তোমাদের সিলেবাসে দিতে বাধ্য হয়েছিল তোমাদের পড়তে হচ্ছে। এবার আমরা একটু কবিতায় যাই, লেটস গো টু দ্য নেক্সট স্লাইড, লেটস স্টার্ট দ্য পোম। ওকে ইউ উইল সি আমি কিন্তু প্রত্যেকটা স্ট্যান্জা তাতে যা বোঝানো হচ্ছে সেটা দেখাতে একটা করে আমি টাইটেল দিচ্ছি, সুরঞ্জিতা উইল রিড। স্ট্যান্জা 1 ক্যামেলট ভার্সেস শ্যালট।
Go on. On either side, the river lie long fields of barley and of rye that clothe the old and meet the sky, and through the field the road runs by to many towered Camelot. And up and down the... Okay. এগ্রিকালচারাল ল্যান্ডস্কেপ পাচ্ছ, বার্লি রাই এটা আছে, কিন্তু সবই যাচ্ছে মেনি টাওয়ার ক্যামেলট। মেনি টাওয়ার মানে ফুল অফ টাওয়ার্স, মানে ফুল অফ বিল্ডিংস, তার মানে এট আরবান সেন্টার। আই কাম ব্যাক টু দিস মেনি টাওয়ার অ্যাস্পেক্ট। ওকে, গো অন। And up and down the people go, gazing where the lilies blow, round an island there below, the island of Shalott. Wait. So, there is an island in the river that is called the island of Shalott. The island means cut off from the landmass by water. So, in a way inaccessible, in a way remote, in a way static. পুরো ব্যাপারটাই ফ্লো করছে, এক পাশে আছে রাস্তা আর আছে রিভার। তোমরা জানো রিভার অ্যান্ড রোড এই দুটোই কিন্তু মিন্স অফ ইনগ্রেস অ্যান্ড ইগ্রেস, যাতায়াতের মাধ্যম। ওকে, লেটস গো টু দ্য নেক্সট স্লাইড প্লিজ। স্ট্যানজা টু, the slide title is Shalott and the Lady. Willows whiten, aspens quiver, little bridges dusk and shiver, through the wave that runs forever, by the island in the river, flowing down to Camelot. Four grey walls and four grey towers overlook a space of flowers, and the silent isle embowers the Lady of Shalott. দেখো একদম শেষ লাইনে গিয়ে উই আর কামিং অ্যাক্রস দ্য লেক। বিফোর দ্যাট 9 আর 8 এ 17 লাইনে কিন্তু লেডি অফ শ্যালট এর রেফারেন্স দিই। এই যে 18th লাইনে গিয়ে আমরা লেডি অফ শ্যালট দেখি, ওই একই ব্যাপার, শ্যালট এর বর্ণনা হচ্ছে, এগ্রিকালচারাল একটা ল্যান্ডস্কেপ, ভেরি রুরাল ল্যান্ডস্কেপ। এবার একটা জিনিস দেখো, লেডি অফ শ্যালট কিভাবে এম্পাওয়ার্ড হয়েছে, ওকে কিন্তু একটা জায়গায় সারাউন্ডেড বাই ফোর গ্রে টাওয়ার্স অ্যান্ড গ্রে ওয়ালস। দেখো সমাজে মেয়েরা এইরকম নিয়ম আর নীতির চাঁতাকলে সবসময় বাধ্য, আমরা জানি। তোমাদের মধ্যে যারা মেয়ে তারা ভালো মতোই জানো, কখন কোথায় যাচ্ছ, কার সাথে কথা বলছো, কখন বাড়িতে ফিরছো, সব কিছু কিন্তু সোসাইটি দেখ। ওই যে গ্রে টাওয়ার্স আর গ্রে ওয়ালস, এবং গ্রে গ্রে কিন্তু দেয়ার ইজ এ ল্যাক অফ লাইফ। ড্র্যাগ ড্রিয়ারি ওভারলুকস আ স্পেস অফ ফ্লাওয়ার্স। ইভেন ইনেট যে ফার্টিলিটি লাইফ সেটাকেও কিন্তু সব সময় কন্ট্রোল করছে পেট্রিয়ার্কি, পুরুষতন্ত্র। এবার একটা মজা দেখো, এর আগের স্ট্যান্ডাতে ছিল মিনি টাওয়ার ক্যামেলট, আর আমরা খুব আনন্দ পেয়েছিলাম, বাহ, তার মানে ক্যামেলটে কিন্তু শ্যালটের মতো অবস্থা নেই, কিন্তু না, এখানে আছে ফোর টাওয়ার্স, ওখানে আছে মিনি টাওয়ার্স। তার মানে অন দ্য ওয়ান লেভেল ইট মে মিন দ্যাট ক্যামেলট ইজ ফুল অফ বিল্ডিং, on another level it may mean that there is patriarchy over there as well, there are constrictions in, well, there are impositions, বিধি নিষেধ সেখানেও আছে, এটা আমরা দেখব
আমরা যখন একদম শেষে চলে যাব আমাদের এই কবিতার, তখন দেখবো এই বিধিনিষেধ, ভয়, ভীতি, ভীতি প্রদর্শন, এই গোটা ব্যাপারটাই কিন্তু আমরা আবার ডিসকোর্সে ফিরে আসবো। ওকে, থার্ড স্ট্যানজা, seen world and unseen world. By the margin willow veiled, slide the heavy barges trailed by slow horses and unhailed, the shallow filted silken sailed, skimming down to Camelot. But who hath seen her wave her hand, or at the casement seen her stand, or is she known in all the land, the Lady of Shalott? Wait. তবে এখানে যখন পড়বে আমাদের সুনন্দিতা পড়ার সময় একটা জিনিস একটু গন্ডগোল করলো, সেটা হচ্ছে এনজ্যাম্পমেন্ট, যে রান অন লাইন গুলো, সেগুলোকে কিন্তু মাথায় রাখতে পড়ার সময়। তোমরা যখন পড়বে দেখবে কতগুলো লাইন হচ্ছে এন্ড স্টপ লাইন, মানে লাইনের শেষে ইউনিটটা, সিনট্যাকটিক্যাল ইউনিটটা কিন্তু ওখানে থেমে যাচ্ছে। কিন্তু এখানে সব জায়গায় কিন্তু তা নয়, অনেক জায়গায় কিন্তু লাইন গুলো রান অন করছে, পরের লাইনেও কিন্তু সেন্সটা ক্যারি ফরওয়ার্ড হচ্ছে। এবার দেখো কি অদ্ভুত সেন্স আর সাউন্ড কিভাবে ইকো করছে একটা আরেক। তুমি দেখবে যখন হেভি ভার্জেস যখন বলছে, ওটা পড়ার সময় দেখবে তোমাকে থেমে থেমে, কিন্তু যখনই বলবে শ্যালপ, শ্যালপ যেহেতু ছিপ নৌকো খুব তাড়াতাড়ি চলে, ওই জায়গাটায় তোমরা দেখবে অদ্ভুত ভাবে ওখানে কিন্তু পড়ার গতিটা ওই এইটা কি, যখন তোমরা রেটোরিক করবে দেখবে এটার নাম হচ্ছে অন্তিমে সাউন্ড। এই যে মজা, এটা কিন্তু আমাদের ভার্বাল ফেলিসিটি অফ টেনিসেন্টার। আর দেখো তাহলে আউটসাইড ওয়ার্ল্ড টেনিসেন দেখাচ্ছেন যে লেডি অফ শার্লটের আসলের বাইরের যে দুনিয়া সেটা কিন্তু সবসময় চলছে, প্রবহমান, ইটস গ্রোয়িং গ্রোয়িং মুভিং, উইন্ড ব্লোজ, ওয়াটার ফ্লোজ, ট্রাফিক ফ্লোজ অ্যান্ড পিপল মুভ টু অ্যান্ড ফ্রম। ইন এ কন্ট্রাস্ট টু দিস দের ইজ দ্য আনসিন ওয়ার্ল্ড, আনসিন ওয়ার্ল্ড অফ দ্য লেডিস শেল্টার অর প্রিজন। এটা একটা মজার ব্যাপার, দেখবে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে সমাজে মহিলাদের কিন্তু বলা হয় তোমাদের প্রোটেক্ট করা হচ্ছে, আসলে একটা জায়গায় গিয়ে ওটা ইমপ্রিজনমেন্ট। শেল্টার না প্রিজন, এটা কিন্তু একটা খুব ইন্টারেস্টিং একটা ডাইকোটমি আছে। এবং দেখো হু হ্যাজ সিন হার স্ট্যান্ড এট দ্য কেসমেন্ট, হু হ্যাজ সিন হার ওয়েভিং হার হ্যান্ড, নো নোবডি হ্যাজ, she is not seen what that ha tare ami choke dekhini tar onek gol e khetre tar onek gaan amra jabo gaan kemon hoy gay next slide please stanza 4 song of the fairy lady only reapers reaping early in among the bearded barley Here is a song that echoes cheerily from the river winding clearly down to towered Camelot. And by the moon the reaper weary piling ships in uplands airy listening whispers tis the fairy lady of Shalott. দেখো এখানে অ্যালিটারেশন হচ্ছে, এখানে W সাউন্ডটাকে কিভাবে অ্যালিটারেশন হচ্ছে দেখো, এই হুইসপারিং একটা whisperer pore kirok is the fairy lady of Shalott, aste aste bolche fairy bolche lady. Tomader proshno korechhilam dekhbe tomader je preparatory worksheet e ekta question chilo, why is the lady called fairy, take dekha jay na tar gaan shona jay, just like the high born maiden of Shelley's poem, jake dekha jay na tar gaan shona jay, tar mone ekta mystery ache, ekta supernatural hint ache, ইলিটারেট গরিব পূর্ব চাষারা যারা কিনা গাছে এই শস্য আঁটি বাঁধে রিপার্স
যারা দে বাইন্ড দেয়ার শিটস, তারা কিভাবে পড়াশোনা জানে না, আমাদের মতো শিক্ষিত না, কিন্তু তারা মাটির কাছে, তারা নিজের মতো করে একটা মানে করে, সেই জন্যই সং অফ দ্য ফিয়ার। মজাটা হচ্ছে এই সংটা কিন্তু এখনো চিয়ারলি জয়াস, কেন দ্য লেডি হ্যাজ নট ইয়েট বিকাম ফ্যাটিগড বাই হার ইনকারসারেশন, বন্দী দশা এই মহিলাকে এখনো বিরক্ত করে উঠতে পারে। Stanza 5, Wave, Mirror and Cars. There she wait. Stanza 5 থেকে কিন্তু we are entering the second part of the poem. এখানে কিন্তু চারটে সেকশন আছে, চারটে পার্ট আছে। কি কি? প্রথম পার্টে হচ্ছে চারটে stanza, সেকেন্ড পার্টে তোমরা টেক্সট দেখো আবার চারটে স্ট্যান্সা, মানে 5-8, তারপরে থার্ড পার্টে হচ্ছে পাঁচটা স্ট্যান্স, 9-13, তারপরে লাস্ট পার্ট যেটা সেকশন 4, সেখানে আছে ছটা স্ট্যান্স, 14-15-16-17-18-19. ওকে, গো অন। There she weaves by night and day, a magic web with colors gay. She has heard a whisper say, a curse is on her if she stay to look down to Camelot. She knows not what the curse may be, and so she weaveth steadily, and little other care hath she, the Lady of Shalott. Yes, wait. Till now we have seen the artistic temperament of the lady expressed in her song. Now we again see the artistic temperament of the lady in her way. Dekho, she is weaving a tapestry. And ei je tapestry ta banacche, eta kotheke banacche? Ei je thread gulo diye je she many colored ekta variegated web toiri korche. সেটা কিভাবে তৈরি করছে? সে জানে একটা কার্স আছে, ইফ শি টেকস পার্ট ইন লাইফ, ইফ শি লুকস ডাউন অন ক্যামেলট, শি উইল বি ডেস্ট্রয়েড। কে কার্স করলো? নোবডি নোজ। দেখো মজাটা কিরকম, ওই চাষিরা রিপাররা যেরকম ভাবে দেখতে পায়নি বলে ওকে ফেয়ারি বললো এবং ভয় পেলো, ফিসফিস করে বললো, হুইসপার করলো, এখানেও ও বলছে একটা হুইসপার যেন শুনেছে, নোবডি নোজ এন্ড শি ইজ নট শিওর। একটা ম্যাজিক মিরার আছে, যদিও ম্যাজিক কথাটা কিন্তু মিররের সামনে এই পুরো গল্প কবিতাটায় বারবার কোনোভাবে ইউজ হয়, এক জায়গায় আছে ম্যাজিক সাইটস আছে, এক জায়গায় আছে ম্যাজিক ওয়েভ, কিন্তু যা বোঝাচ্ছে ম্যাজিক কথাটার মানে খালি জাদু না, তোমরা যদি ভালো কোনো ডিকশনারিতে দেখো ইউ সি ম্যাজিক ক্যান অলসো মিন এক্সট্রাঅর্ডিনারি, স্ট্রেঞ্জ, এনচ্যান্টিং অ্যান্ড এনচ্যান্টেড। এবার দেখো এই যে ওই যে পল্লীকবি জসীমউদ্দীন তার নকশিকাতার মাঠে যেরকম ভাবে একটা নকশিকাতার কথা বলেছিলেন যে সাজু তার জীবনের কাহিনী ওই নকশিকাতায় ফুটিয়ে তুলছে, ঠিক সেরকম লেডি কিন্তু নিজের জীবনের কাহিনী ফুটাতে পারেন, যে ছবি সে দেখে দ্য পিকচার রিফ্লেক্টেড বাই দ্য মিরর হাং বিফোর হার, এটাও কিন্তু আমরা জানি না কে মিরর, এই আয়নাটা কে, দর্পণটা ওর সামনে কে ঝুলিয়েছে, কিভাবে ঝুলিয়েছে, এটা ন্যাচারালি না সুপার আমরা জানি না। এবং দ্য চার্ম এন্ড চ্যালেঞ্জ অফ দ্য poem consists in these elements of answer. এবার কি হচ্ছে মজাটা দেখ, she has heard that there is a curse, she does not know the nature and scope of the curse, সেই জন্য কি করছে জানি না বাবা, এটা এটা না মানলে কি হবে, তাহলে বাবা নাম
মানে মেনে চলাই ভালো হবে, ঝামেলা না পড়াই ভালো। সো দেয়ার ইজ এ ইরেশনাল ফিয়ার এন্ড স্কেপটিসিজম ইন দ্য মাইন্ড অফ দ্য লেখক। এবং কি বলছে দেখো, একটা ওয়ার্ড ইউজ করছে, সো শি ডাজন্ট নো হোয়াট দ্য কাস্ট মেড, সো শি উইভ স্টেডি। এই যে সো তাই, এটা কিন্তু সমাজে বিধিনিষেধের মজা। আমরা যখনই দেখি এই এদিকে তাকানো চলবে না, ওদিকে যাওয়া চলবে না, কেন চলবে না, না মানলে কি হবে আমরা জানি, কিন্তু আমরা ভয়ে ভয়ে মেনে চলি। যখন আরো অনেক বড় হবে তখন অ্যালথুজারের আইডিওলজিটা নাম খালি কথাটা তোমাদের বলে দিলাম, মানে এখন বোঝা কঠিন। জন কেনেথ গল্ডের পাওয়ার নিয়ে তিন ধরনের পাওয়ার কথা বলেছেন। একটা পাওয়ারের কথা বলেছেন তিনি কন্ডিশন পাওয়ার, সেটাও আমরা পরে বুঝব। এই যে মানুষ যে না জেনে না বুঝে ভয়ে ভয়ে যে ভয়টা ধরিয়ে দেওয়া হয় হাফ নন বা আননোন সোশ্যাল আর কালচারাল ডিক্রিজ এর মাধ্যমে, সেটা মেনে চলে। কেন? Nobody knows what will happen if I defy this. হ্যামলেট একটু পরে পড়বে এমএসন, মানে বলছে যে আমরা মরতে ভয় পাই কেন বাবা, জীবনে অনেক সমস্যা আছে কিন্তু এগুলো জানা সমস্যা, আমরা জানি না মরার পরে আমাদের কি সমস্যা, এই জন্য উই বিকাম কাওয়ার্ড। এইরকম একটা অদ্ভুত ধরনের বাধা নিছে, একটা ঘেরা টোপের মধ্যে থাকতে বাধ্য হয় সামাজিক মানুষকে, মূলত সামাজিক নারীকে। ওকে, এন্ড লিটল কেয়ার হ্যাজ শি দ্য লেডি অফ শ্যাডো। মজা, লিটল কেয়ার মানে খুব বেশি আর অন্য কাজ নেই, মানে কিছু কাজ আছে, নো কেয়ার কিন্তু বলছে, মানে মেনে চলাটা কিন্তু তার দায়িত্ব, না হলে সমস্যা। লেটস গো টু দ্য নেক্সট স্লাইড প্লিজ। Aging of life and moving through a mirror clear that hangs before her all the year, shadows of the world appear. There she sees the highway near winding down to Camelot. There the river Eddy whirls, and there the surly village churls, and the red cloaks of market girls pass onward from Shalott. প্লেটো বলে, আচ্ছা তোমাদের একটু বলে দিই, ডোন্ট ওয়ারি, তোমাদের যদি খুব বোরিং না লাগে তাহলে চালিয়ে যেতে পারি আমরা। কেন? আমি কিন্তু খবর নিয়ে নিয়েছি, এখনো কিন্তু গুগল মিট এক ঘন্টায় বন্ধ করছে, এটা বেশ বড় কবিতা, আর একটু সময় লাগবে যদি তোমরা সেই সময়টা দিতে পারো। ওয়েল, মাইনুর খাতুন আমার হোস্ট, হোস্টেস, হোস্টেস বললে আবার রাখ, ক্যারি অন, ইয়েস স্যার। ওকে, এই যে প্যাজেন্ট অফ লাইফ, দেখো প্লেটো বলেছিল যে আমাদের যে রিয়েলিটিটা আমরা দেখতে পাই এটা হচ্ছে শ্যাডো অফ রিয়েলিটি, আমরা অনেকটা একটা কেভ, একটা গুহার মধ্যে আছি বাঁধা, আমরা গুহার মুখ দিয়ে বেরোতে পারি না, আমরা খালি দেওয়ালে দেখি, ওই যে বাইরে যে লোকেরা চলাফেরা করছে, জীবন যে বয়ে যাচ্ছে, তার যে প্রতিফলন এসে পড়ে এই গুহার দেওয়াল। সো উই আই হ্যাভ টু বি কন্টেন্টেড উইথ শ্যাডোস, এই প্যাজেন্ট অফ লাইফ, দ্য প্রসেশন অফ লাইফ, দ্য ফ্লো অফ লাইফ। একটা মজা দেখো, আচ্ছা তোমরা যারা যারা আয়নায় মুখ দেখো, তোমরা জানো যে আয়নায় কেবলমাত্র অন্যান্য কি কি রিফ্লেক্টেড হচ্ছে সেটাই খালি রিফ্লেক্টেড হয় না, তোমার মুখটা যে দেখছে তার মুখটাও তো রিফ্লেক্টেড হয়। তো এখানে একটা মজার ব্যাপার দেখো, স্পিকার কোন জায়গায় রিডারকে কিন্তু জ্যান্ত লেডি অফ শ্যালটের মুখ দেখতে দিচ্ছে। মরে যাওয়ার পরে যারা কবিতাটা পুরোটা পড়েছে তারা দেখবে ওই ল্যান্সলট শেষে বলবে শি হ্যাজ এ লাভলি ফেস। এটা একটা মজার ব্যাপার আছে জানো তো, সমাজ
female body, female sexuality. Tumra sobai 18 plus. So you have to bear with these things. Itake reserve ebong preserve kore rakhe for that one man. Culminating in marriage. তাহলে ওই যে দি ম্যান দ্য আলট্রা মেল ল্যান্ডস্লট সেই কিন্তু কেবলমাত্র লেডি অফ শ্যালটের মুখটা নিয়ে এবার তোমরা বলবে যারা করেছে তারা এখন ঝগড়া করবে আমার সাথে বলবে ইয়েস ইউ আর রং স্যার ওই যে নাইটস এন্ড বার্গার্স লর্ডস এন্ড ডেট যারা ক্যামেলটে মৃতদেহ দেখেছিল তারাও তো এই মুখ দেখেছে আমি বলবো মুখ যে দেখেছিল সেটা কি তোমরা জানো তারা লেখাটা পড়েছিল লেডি অফ শ্যালটের নামটা পড়েছিল তারা যে মুখ দেখেছে সেটার কোনো বর্ণনা তো কবি আমাদের দেননি তাহলে মুখটা দেখলো কে ওই শুভদৃষ্টির মতো অনেকটা মুখটা দেখলো কিন্তু the desired male এবার দেখো pageant of life এই যে এই যে shadows of the life or the world appears এখানে দেখো reflection কে shadow কেন বলা হচ্ছে এটা কিন্তু খুব important কথা তোমাদের আয়নায় যে ছবি এসে পড়ে দেখো আয়নাটা আছে ঘরের মধ্যে ঘরের মধ্যে আলো কম বাইরে থেকে ছবি রিফ্লেক্টেড হয়ে আসছে বাইরে আলো আছে তাহলে কি শ্যাডো করবে নাকি রিফ্লেকশন ক্লিয়ার রিফ্লেকশন করবে তাহলে এটাকে শ্যাডো কেন বলছে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার শ্যাডো মানে ছায়া শ্যাডো মানে ছায়া মানে কি দেয়ার ইজ ল্যাক অফ সাবস্ট্যান্সিয়াল কর্পোরিয়াল থ্রি ডাইমেনশনাল রিফ্লেকশনটা তো টু ডাইমেনশন এটা কোনো লাইফ নেই এটা ডেড এটা ব্যারেন এই এবং এই যে শ্যাডো আমরা দেখতে পাচ্ছি আমরা বলছিলাম না যে আগে কিন্তু এই মহিলা দ্য লেডি অফ শ্যালট গান গাইছিল খুব আনন্দে জীবনের আনন্দে যৌবনের আনন্দে সে তো বাচ্চা মেয়ে ইয়াং গার্ল আচ্ছা ঠিক আছে ইয়াং গার্ল বলবো না রাগ করবে ইয়াং ওমান আমি মধ্যবয়সী তো সেই জন্য আমি ইয়াং গার্ল বলে ফেলেছি তো এই যে ইয়াং ওমান দ্য লেডি অফ তার ইউথ আছে এই জন্য এনথুসিয়াজম আছে জয় ডি ভিভর আছে মানে জীবনের আনন্দ আছে এইবার কিন্তু এই শ্যাডো দেখতে দেখতে আস্তে আস্তে কিন্তু সে বিরক্ত দেখ লেটস গো টু দ্য নেক্সট স্লাইড প্লিজ সেইস অফ ল্যাক সামটাইমস আ ট্রুপ অফ ড্যামসেলস গ্ল্যাড অ্যান অ্যাবুট অন অ্যান অ্যাম্বিং স্ট্যাগ সামটাইমস আ কার্লি শেফার্ড ল্যাড অর লং হেয়ার্ড পেজ ইন ক্রিমসন ক্ল্যাড goes by to towered Camelot. And sometimes through the mirror blue, the knights come riding two and two. She hath no loyal knight and true, the Lady of Shalott. এইবার একটা মজা আচ্ছা একটা ভুল উচ্চারণ হয়েছে ওটা শেফার্ড হবে না ইট শুড বি প্রোনাউন্সড অ্যাজ শেফার্ড যেমন আমরা জিএইচওএসটি কিন্তু ঘোস্ট বলি না বলি ঘোস্ট শেফার্ড এবার দেখো একটা মজা কিভাবে অ্যাটমসফিয়ারিক ইফেক্ট বিল্ড আপ করছেন টেনিসন টেনিসন যে বলেছিলাম না ড্রামেটিক কিভাবে আস্তে আস্তে অ্যাকশনটাকে ক্লাইম্যাক্সের দিকে নিয়ে যাচ্ছে শ্যাডোজ অফ দ্য ওয়ার্ল্ড অ্যাপিয়ার এবার কি এ রিফ্লেক্টেড কি দেখছে দেখছে ড্যামসেলস গ্ল্যাড অ্যাবট ইন অ্যান অ্যাম্বলিং প্যাড অন অ্যান অ্যাম্বলিং প্যাড তারপরে কার্ল শেপার্ড ল্যাড বা পেজেস ক্রিমসন ক্ল্যাড ইন ক্রিমসন ক্ল্যাড এদের সবাইকে দেখছে
এবার এতক্ষণ পর্যন্ত যারা ছিল তারা কিন্তু মোটামুটি সমাজের সাধারণ মানুষ। আচ্ছা অ্যাবর্টকে নেওয়া হয় একটু আলাদা জায়গা দিলাম, কিন্তু সেকুলার লেডির জন্য অ্যাবর্ট মোটামুটি একটু আলাদা। নাইটসদের তোমরা জানো মেডিভাল টাইমস এ নাইট কারা ছিল, ওয়ারিয়ার্স, কিন্তু যে কোনো ওয়ারিয়ার নয়, এরা স্পেশাল ক্লাস অফ ওয়ারিয়ার, দে হ্যাড দেয়ার ওন কোডস, দে ওয়্যার রিয়েলি স্কিলড ওয়ারিয়ার্স, ওদের কিন্তু একটা সামাজিক মর্যাদা আছে। এবার এই নাইটদের একটা মজা ছিল, নাইট এন্ট্রি একটা কোড ছিল, টু বি লয়াল টু আ লেডি, মানে একজন নাইট, আমি যদি একজন নাইট হই তাহলে আমার একজন মহিলার প্রতি লয়াল থাকতে হবে। এবার এই লয়ালটিটা কিন্তু অদ্ভুত ছিল, রবীন্দ্রনাথ গেয়েছেন অধরা মাধুরী, এই যে ডিজায়ার অফ দ্য মথ ফর দ্য স্টার, এই যে এই যে বিউটি, এটা আনঅ্যাটেইনেবল বিউটি। এই অ্যাস্ট্রোফেল অ্যান্ড স্টেলার কথা পড়বে তোমরা হিস্ট্রি অফ লিটারেচার যদি থাকে সিডনির, দেখবে মানে এ ওয়ার্শিপফুল। এটা আমরা পরে যখন ল্যান্সলট আসবে তার শিল্ডে, তার পার্সোনাল কগনিজেন্সে আমরা পাবো, হেরাল্ডিক হেরাল্ডিক যে ডিভাইস পাবো ওখানে দেখবে আমরা পাবো। যাচ্ছি, এখানে কি দেখলো যে নাইটদের দেখে মনে করলো, আরে আমি তো একজন লেডি, আমার তো কোনো লয়াল অ্যান্ড ট্রু নাইট ডিভোটেড টু মি নেই। দুঃখ আস্তে আস্তে কিন্তু সেন্স অফ ল্যাক, আমার কি নেই, এতদিন কি মনে হচ্ছিল আছে, আমার জায়গা আছে, আমার কাজ আছে, আমার ইউথ আছে, যৌবন আছে, সৌন্দর্য আছে, জীবনের একটা মানে আছে। এখন মনে হয় সবই তো শ্যাডো, সবই তো শূন্য। Next slide. Stanza 8, half sick of shadows. But in her web she still delights to weave the mirror's magic shades. For often through the silent nights, a funeral with plumes and lights, and music went to Camelot. Or when the moon was overhead, came two young lovers lately wed. I am half sick of shadows, said the Lady of Shalott. দেখো আমাদের দেখবে, আমাদের যখন কোনো জিনিস খারাপ লাগে সঙ্গে সঙ্গে আমরা বিদ্রোহ করি, কেন? দেয়ার ইজ অ্যান এলিমেন্ট অফ ইনার্শিয়া। ভৌতবিজ্ঞান বা পদার্থবিজ্ঞানে পড়েছিলে গতিজাড্য আর স্থিতিজাড্য, স্থিতিজাড্য থেকে গতিজাড্যে যেতে বেশ কঠিন, সমাজের পক্ষে মানুষের পক্ষে এটা কঠিন, আমরা অনেক সহ্য, উই টলারেট থিংস। এই জন্য বলছে স্টিল শি ডিলাইটস ইন উইভিং দ্য ম্যাজিক সাইটস অফ দ্য গড, স্টিল মানে ইট ইজ নট নর্মাল, এখনো সে করছে মানে না করারই কথা, কারণ অলরেডি তার তো দুঃখ হয়েছে যে আই হ্যাভ নো লয়াল নাইট অ্যান্ড ট্রু। আস্তে আস্তে কিন্তু প্রেম জাগছে, আকাঙ্ক্ষা জাগছে। এবার সে কি দেবে, লাভার্স লেটলি ওয়েট, সেই বেনী বাদ্য বেনী বাদ্য তাহলে এই যে এখানে দেখো অনসেট অফ সেক্সুয়াল ডিজায়ার পাচ্ছি। গো অন, নেক্সট স্লাইড প্লিজ। Part 3, stanza 9,
coming of Sir Lancelot. A bow shot from her bower eaves, he rode between the barley sheaves. The sun came dazzling through the leaves and flamed upon the brazen greaves of bold Sir Lancelot. Wait. Even the more dramatic, Nayake Rogudor, the hero comes, the Archamel cometh, old Sir Lancelot has come to the scene. Tumra dekhbe Hindi film e ba Hollywood film e jokhon hero dhukche tokhon ekta alada music, alada ekta ambiance, alada ekta ekta charged atmosphere. এখানে লাইক এ বোস এই যে অ্যারো একটা ফ্যালিক সিম্বল, অ্যারো একটা সেক্সুয়াল সিম্বল, এটা আছে এবং সে হচ্ছে উজ্জ্বল ভাস্বর ভীষণ নাইট অন হর্স ব্যাক এবং তাকে কি বলা হচ্ছে দেখো এর আগে আমরা শি পেয়েছিলাম থার্ড পারসন সিঙ্গুলার প্রোনাউন এক জায়গায় পেয়েছিলাম শি শিতে কিন্তু ছিল বাকি সব দে মানে সব হচ্ছে সাধারণ মানুষ তপরি এবার আমরা কি পেলাম শি এর পরে হি কাউন্টার পার্ট এবং তাকে কি বলা হলো বোল্ড সার্ভিস এই যে বোল্ড তোমরা জানো বোল্ডনেস এর মধ্যে সাহসের কথা আছে আরে সে তো পুরুষ তার তো সাহসী হওয়ার কোনো ভয় নেই কেন সমাজ তো তাকে স্বীকৃতি দিয়েছে সাহসী হওয়ার জন্য বিগ বয়েজ ডোন্ট ক্রাই গো অন A red cross knight forever nailed to a lady in his shield that sparkled on the yellow field beside remote Shalott. Wait. ওই যে বলেছিলাম নাইটের এন্ট্রিতে কি ছিল যে নাইটকে সবসময় কোনো একজন লেডির প্রতি বিশ্বস্ত থাকতে হবে এই যে বলেছে রেড ক্রস নাইট ফর এভার নীল টু আ লেডি ইন হিস তখনকার দিনে নাইটদের প্রত্যেকের শিল্ডে একটা করে পার্সোনাল হেরাল্ডিক ডিভাইস থাকতো একটা অর্নিজেন্স থাকতো আমেরিকান হলে জেডএনসি আর ব্রিটিশ হলে এসএনস কগনিজেন্স চেনার প্রতীক চেনার একটা চিহ্ন ওইটা দেখলেই বোঝা যাবে এটা ল্যান্সলট এটা অন্য কেউ এটা গ্যালাহার না এটা আর্থার না এটা বেলেবিয়ার নয় এটা কেউ না এটা কিন্তু ল্যান্সলট এবার এ কোন দিকে যাচ্ছে কার পাশ দিয়ে যাচ্ছে রিমোট শ্যালটের পাশ দিয়ে দেখো শ্যালট যেমন রিমোট আন ইনঅ্যাক্সেসিবল ঠিক সেরকম ভাবে আমার লেডিও কিন্তু এটা মজা দেখো আমি যদি তোমার কাছে ইনঅ্যাক্সেসিবল হই তাহলে তুমিও আমার কাছে ইনঅ্যাক্সেসিবল কমিউনিকেশন কানেকশন কন্ট্যাক্ট সবসময় দেখতে টু ওয়ে ইন লাভ in life. Go on. Stanza 10. Riot of colors and sounds. The gemmy bridle glittered free like to some branch of stars we see. Hung in the golden galaxy, the bridle bells rang merrily as he rode down to Camelot. And from his blazoned baldric slung, a mighty silver bugle hung. And as he rode his armor rung beside remote Shalott. এটা নিয়ে খুব বেশি বলবো না Here you see a riot of sounds and colors. ও খুব কালারফুল একটা ওর যে বিভিন্ন যে অ্যাকুইপমেন্ট যে ড্রেস আছে যে ওয়েপন্স আছে হেলমেট আছে প্লিউম আছে বিউগল আছে এগুলো প্রত্যেকটাতে কিন্তু শব্দ হচ্ছে কেননা He is not static, he is going on horseback. Go on. Fiery meteor.
All in the blue unclouded weather, thick jewel shone the saddle leather. The helmet and the helmet feather burned like one burning flame together as he rode down to Camelot. Go on. As often tonight, below the starry clusters bright, some bearded meteor trailing light moves over steel shallot. So here the knight Sir Lancelot is being compared to a burning meteor. Meteor ki rokom dhumketu. Jemon comet, tamon meteor hocche ulka. Mane hotat kore asche tar dazzling ekta glow ache. Kintu she kintu khub beshikkhon thakche. Fleeting, transient. Ebar jeta chole jay সেটা নিয়েই আমাদের কিন্তু আঁকড়ে থাকার ইচ্ছে থাকে, যেটা থাকে সেটার প্রতি আমাদের আঁকড়ে থাকার ইচ্ছে অতটা থাকে। যদি পারো রবীন্দ্রনাথের একটা বিখ্যাত কবিতা আছে যেতে নাহি, তোমাদের মধ্যে যারা আবৃত্তি করতে চাও বা পারো তোমরা কিন্তু এটা পড়ে দেবে। এই যে আমাদের অদ্ভুত ভাবে আমরা শেক্সপিয়ারের স্বয়ংক্রিয়তেও দেখেছি, দিস থট ইজ অ্যাজ আ ডেথ হুইচ ক্যানট চুজ but we have to have which it fears to lose. এই যখনই আমাদের fear to lose থাকে, আমাদের হারিয়ে ফেলার ভয় থাকে, তখনই সেটাকে আঁকড়ে ধরার ইচ্ছে যাক। Go on. Sir Lancelot, seen and heard. His broad clear brow in sunlight glowed, on burnished hooves his war horse trod. From underneath his helmet flowed, his coal black curls as on he rode, as he rode down to Camelot. From the bank and from the river he flashed into the crystal mirror. Tira lira by the river sang Sir Lancelot. এই জায়গাটা দেখো দুটো জিনিস হচ্ছে, খুব ড্রামেটিক মোমেন্ট। নাম্বার ওয়ান একটা জিনিস খালি বলবো ছোট্ট করে, এই যে কুল ব্ল্যাক কার্লস এর কথা বলবো। ইউজুয়ালি কিন্তু কোল ব্ল্যাক কার্লস কিন্তু ইউরোপিয়ানদের হতো, তাহলে এখানে কিন্তু একটা এক্সোটিক অ্যাক্টিভিটি, একটা অজানা অচেনা বিদেশি। আরেকটা কি জিনিস আছে দেখো, এতক্ষণ আমরা শ্যালটে দেখছিলাম লেডি, এই ল্যান্সলট, এবার লেডি দেখবে কেন, ওই মিরর ক্লিয়ারে রিফ্লেকশন হচ্ছে ল্যান্সলট। এবং ল্যান্সলট কিন্তু যেতে যেতে গাইছে টিরা লিরা বাই দ্য রিভার, এ ভেরি কমন রিফ্রেন অফ সং এনি এনি ব্রিটিশ সং। সো অবভিয়াসলি সামবডি হ্যাজ টু মিউট হারসেলফ ইট সিমস। ওকে, সো অবভিয়াসলি ইউ উইল সি দ্যাট দ্য ল্যান্সলট ফিগার ইজ অলসো সিঙ্গিং। Till now we have heard, along with the reapers, the song of the lady. Now we are listening to the song of Lancelot. And what is more important, the lady is also listening to her. দেখতে পাচ্ছে শুনতে পাচ্ছে, তাহলে আঁকড়ে ধরার ইচ্ছেটাও যাচ্ছে। এতক্ষণ সে ছিল হাফ সিক অফ শ্যাডোজ, এবার এই সিকনেস উইল increase, aggravate. Okay, go on, next. Stanza 13, desire, daring and disaster. She left the whip, she left the loom. She made three paces through the room. She saw the water lily bloom. She saw the helmet and the plume. She looked down to Camelot. Out flew the wave and floated wide. The mirror cracked from side to side. The curse is come upon me, cried the Lady of Shalott. Now we come to the climactic passage. The lady has seen the knight, has been smitten with love, fallen head over heels in love with him. She knows what he wants. He leaves his status. He takes steps
to the window. একটা উইন্ডো ছিল, নাহলে কিন্তু উইন্ডো না থাকলে এই রিফ্লেকশনটা মিররে এসে পড়তে পারে। এবার এই উইন্ডো দিয়ে সে কি দেখছে? She is looking out on life. She wants to look at Lancelot, and she also looks at Camelot. এবার এতক্ষণ কি ছিল, মিররটা কেন ছিল? ও সোজা তাকিয়ে দেখবে না, ও রিফ্লেকশনটা দেখবে। এবার যখন রিফ্লেকশন আর দেখছে না, she is looking at the sights outside directly, তখন তো আর মিররের দরকার নেই, the mirror cracks from side to side. A mirror cracking from side to side has many other repercussions. I'm not going to go into details about it. এটার মধ্যে অনেক রকম ব্যাপার আছে, এই লস অফ ভার্জিনিটি এটার গল্প আছে, অনেকে বলে হচ্ছে ইন্টেন্ট অ্যান্ড ডিজায়ার, এখানে একটা গল্প আছে, মানে ডিজায়ারটা খালি অ্যাক্ট নয়, খালি কাজ নয়, ইচ্ছাটাও ডিজায়ার, এবং সেটাকেও ওই কার্স এর আওতায় পড়ে। মানে মহিলা কেবলমাত্র ফিজিক্যালি কিছু পজেস করলে না, কিছু চাইলেও সেটাও পা, এটা একটা ঘটনা। একটা মজার গল্প মনে পড়ছে, ছোট্ট করে বলি, তোমরা যদি জমালয়ে জীবন্ত মানুষ দেখো, দেখবে জমালয়ে গেছে বিধবা পিসি, ভানু গেছে, ভানু দেখছে বিধবা পিসিকে নরকে যেতে হবে। কেন? বলছে অম্বুবাচীর সময় পেটে কি দে, জল আর বাতাসে খাবে ভেবেছিল, সেই জন্য তাকে নরকে দিল, খায়নি কিন্তু। তাহলে পেট্রিয়ার্কির সার্ভেলেন্সটা দেখো, যে কাজ নয় চিন্তা পর্যন্ত মনিটর, এবং ওই জন্যই কিন্তু আউট ফ্লোজ দ্য লুম, ট্যাপেস্ট্রিটা এখন ছড়িয়ে যাচ্ছে আর থাকছে। এবার এইখানে যে যারা আর্টিস্টিক ইন্টারপ্রিটেশন অফ দিস পোয়েম যারা দেয়, তারা বলে যে না, যখনই জীবনের সাথে খুব বেশি কাছে চলে আসবে আর্টিস্ট, তখন তার আর্ট ক্ষতিগ্রস্ত। ওকে, গো অন। এবং আচ্ছা, যে ও বললো, ও কিন্তু বুঝে গেল যে এবার আমি তো জানি হিসাব এসে গেছে, আমাকে মরতে হবে। তাহলে মরতেই যদি হবে তাহলে আর মেনে কিলাম, ইচ্ছে করে ফেলেছি, তাকিয়ে ফেলেছি মরতে। সো নাও শি ইজ ডেড, she knows that disaster is sure to fall, but she dares because she has determined. Okay, go on, part 4. Stanza 14, stormy nature and determined lady. In the stormy east wind straining, the pale yellow woods were wailing, the broad stream in his banks complaining, heavily the low sky raining over towered Camelot. Down she came and found a boat beneath a willow left afloat, and round about the prow she wrote, the Lady of Shalott. This is a very important stanza. Why? Number one, you see there is a change in weather. As if nature is also sympathizing with the ill-fated lady. The star crossed me. এতক্ষণ ছিল sunlight, এখন কি? এখন stormy weather. Rain, complaining, all these things are there. Down she came and found a boat. And the boat has been left afloat. Who has left it afloat? আমরা জিজ্ঞেস করতেই পারি যে টেনিসন, হু হ্যাজ লেফট দ্য বোট অ্যাফ্লোট? তার মানে কি এটাও এক্সপেক্টেড ছিল পেট্রিয়ার্কির, যে একদিন লেডি উইল রিভোল্ট? এইখানে লেডি টেকস আ ভেরি ডিসিসিভ স্টেপ, না যা হবে হবে, আমি জানি মরব, আই উইল গো টু ক্যাম, আমি যদি মরে যাই অন্তত লোকে যেন জানতে পারে আমি ছিলাম।
বলিনি যেটা থাকে সেটার উপরে লিখে দিল দ্য লেগ ব্লকস এই যে প্রাউ এটা হলো একটা সেক্সুয়াল মানে তোমার বোট এই বোটটাকে অ্যাপ্রোপ্রিয়েট করছে লেগ মহিলা যার এতদিন কিছু করার ক্ষমতা ছিল স্বাধীনতা ছিল এখন জানে সে মরবে এই জন্য বেপর টিচার সে এখন কি বলছে না আই উইল অ্যাপ্রোপ্রিয়েট দিস এটা আমার মালিকা আমি জানি আমি হেলমেট এন্ড কিউটি পাবো না আমি হয়তো স্যার ল্যান্সলটি পাবো এই বুকটা ওই হর্স রাইডিং রাইডার যে নাইট তার মতো আমিও এবার চলবো নদী এবার মহিলাদের সাথে নদীর যে তুলনা এটা কিন্তু একটা কালচারাল ট্রোপ এটা অনেক দিন ধরেই চলছে সভ্যতার আদিম যুগ থেকেই চলছে Stanza 15, River Journey. And down the river's dim expanse, like some bold seer in a trance, seeing all his own mischance, with a glassy countenance, did she look to Camelot. And at the closing of the day, she loosed the chain, and down the lane, the broad stream bore her far away, the Lady of Shalott. এখানে দেখো গুপ্তিনটি খুব ইম্পর্টেন্ট কথা আছে ওয়েল ইউ সি ফার্স্ট অফ অল ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড দ্যাট দেয়ার ইজ এ গ্লাসি কাউন্টেন্স মানে মিরার তো ভেঙে গেছে এখন ওর চোখটাই একটা গ্লাসি কাউন্টেন্স হয়ে গেছে শি হ্যাজ বিকাম আ মিরার বিকজ শি ক্যান লুক অ্যাট ক্যামেলট অ্যান্ড রিফ্লেক্ট ক্যামেলট ইন হার আইস কিন্তু ও জানে ওর মিস চান্সটা কি হয়েছে ওর ভাগ্য ওর নিয়তি ও বুঝে গেছে দ্য লেডি অফ শ্যালট ইজ অ্যাওয়ার অফ হোয়াট ইজ গোয়িং টু বিকাম হ্যাঁ সে নিজের নাম লিখতে পারেনি কিন্তু নিজের অনলিপিটা দ্য লেডি অফ শ্যালট কিন্তু নিজের নামই জানে না ওই তোমার মনে আছে তোমাদের ওই রবিনসন নিজের নাম ভুলে গিয়ে ফ্রাইডে কে ফ্রাইডে হয়ে উঠতে হয়েছিল কলোনাইজার তার নাম ভুলিয়ে দিয়েছিল তার ধর্ম ভুলিয়ে দিয়েছিল ভাষা ভুলিয়ে দিয়েছিল ওয়াপটেড ফিমেল সাবজেক্ট সে তো নাম ভুলে গেছে আমার নাম তো আমি জানি না আমি জানি আমার নাম লেডি অফ শ্যালট মুস্তাফা আলী এক জায়গায় বলেছেন যে একজনকে জেলে ধরে নিয়ে যাওয়া হয়েছিল সে কিছু করেনি একটা কয়েদি পালিয়েছিল বলে তাকে জেলে ধরে নিয়ে গেছে গেছে আর ওকে মেরে মেরে শিখিয়েছে তোর নাম মা কুচিয়াল অম পঞ্চম হস্তম আমার নাম আমি 45 সেই রকম আমি লেডি অফ শ্যালট লাস্ট সং স্ট্যান্ডার্ড 16 লাইন রোপড ইন স্নোই হোয়াইট দ্যাট লুজলি ফ্লিউ টু লেফট অ্যান্ড রাইট The leaves upon her falling light, through the noises of the night, she floated down to Camelot. And as the boat head wound along the willowy hills and fields among, they heard her singing her last song, the Lady of Shalott. Just like the swan, the lady also sings her last song, death song. এবং ওখানে কি হচ্ছে দেখো লেডি কিন্তু অ্যারেঞ্জিং হারসেলফ অ্যাজ অ্যান আর্ট ওয়ার্ক টু বি রেড টু বি রেকর্ড উইথ অবজার্ভ বাই সে ক্যামেলটে যাচ্ছে দ্য প্লেস অফ পেট্রিয়া এবার সে কি করছে সে গান গাইছে লাস্ট সং এখন কিন্তু সে চিয়ারিং লাস্ট সং সেই সং নয় এখানে একটা রেজিগনেশন আছে কিন্তু এই রেজিগনেশনের মধ্যেও কিন্তু একটা অদ্ভুত ধরনের অ্যাসার্শন অফ লাইফ আছে রবীন্দ্রনাথের মৃত্যুঞ্জয়ে আছে আর যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও আমি মৃত্যুর চেয়ে বড় এই শেষ কথা বলে যাবো আমি
এই জন্য দেয়ার ইজ এই তোমাদের ইয়েতে দেখবে ইন মেমোরিয়াম রবীন্দ্র আমাদের টেনিসনের একটা বিখ্যাত এলিজ সেখানেও এটা আছে যে ইয়েস দেয়ার ইজ সরো দেয়ার ইজ রেজিগনেশন বাট দেয়ার ইজ সাম কাইন্ড অফ রিঅ্যাসার্শন অফ ফেথ লাইফ মাস্ট গো অন ওকে গো অন স্ট্যান্ডার্ড 17 destination and destiny heard a carol mournful holy chanted loudly chanted lowly till her blood was frozen slowly and her eyes were darkened wholly turned to towered camelot for ere she reached upon the tide the first house by the water side singing in her song she died the lady of shalott dekho এতক্ষণ গান ছিল এখন হয়ে গেল ক্যাম মানে সেকুলার থেকে একটা রিলিজিয়াস এলিমেন্ট কিন্তু আস্তে করে সারেপটিশিয়াসলি রেজিং ইটস হেড এবং এখানে আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি লেডি অফ শ্যালট ডাইজ singing her last song before reaching Camelot. Why is it so? What does it signify? That ultimately patriarchy will not be able to or not be willing to accept. Je niyom bhengeche. Je mohila ghar theke beriyeche. Sei ghore baire Rabindranath. বেরিয়ে গেলেই কিন্তু তখন তোমার প্রোটেকশনটা আর নেই তোমাকে মুক্ত ইউ হ্যাভ ডেয়ার্ড ইউ হ্যাভ ডিজায়ার্ড ইউ হ্যাভ ডেয়ার্ড সো ইউ হ্যাভ টু ডাই ওকে এবং তাহলে ক্যামেলট ইজ হার ডেস্টিনেশন অ্যান্ড ডেথ ইজ হার ডেস্টিনি ওকে গো অন Stanza 18, Discovery and Identification. Under tower and balcony, by garden wall and gallery, a gleaming shape she floated by, dead pale between the houses high, silent into Camelot. Out upon the wharfs they came, knight and burgher, lord and dame, and round the prow they read her name, the Lady of Shalott. We are getting a description of Camelot from the perspective of the boat because the lady has already died and also from the perspective of the skiff. এখানে কারা আছে? Knights are there, burghers are there, the citizens. Lords are there, dames are there. So the aristocracy. And they have discovered the corpse. And identified her, Camelot, because the lady had taken the assertive step of writing her name, inscribing her name. এতদিন আমরা জানতাম ইনস্ক্রিপশনটা কেবলমাত্র ছেলেদের কাজ তাদের প্রেরোগেটিভ তাদের অধিকার লেডি কিন্তু বাধ্য করছে সোসাইটি যাতে তাকে রেকগনাইজ করে তাকে যেন অন্তত অজানা মৃতদেহ হিসাবে না ওকে নেক্সট স্লাইড প্লিজ স্ট্যান্ডার্ড 19 সুপারস্টিশন ভার্সেস সিম্প্যাথি হু ইজ দিস অ্যান্ড হোয়াট ইজ হিয়ার অ্যান্ড ইন দ্য লাইটেড প্যালেস নিয়ার ডাইড দ্য সাউন্ড অফ রয়্যাল চিয়ার অ্যান্ড দে ক্রসড দেমসেলভস অফ ফর ফিয়ার All the knights at Camelot. But Lancelot mused a little space. He said, She has a lovely face. God in his mercy lent her grace, the Lady of Shalott. Dekho, you have to understand there is superstition. This is medieval times, at least the narrated time is the medieval times, medieval age. In that age, there was superstition. Because in corpses there was the
possibility of enchantment of evil coming to a particular place. So they have to cross themselves. Christian ra bhabe tader sharire cross er chinho akle Christ tader rokkha korbe from the devil. Even knights who are supposed to be very courageous, tara supernatural ke bhoy kore, tara bhuter bhoy kore, অপবিত্র আত্মায় ভয়। এখানে দেয়ার ইজ ওয়ান এক্সেপশন, লেডি অফ স্টেলো দেখে সালাস মিউজ আ লিটল স্পেস, এখানে স্পেস মানে কিন্তু টাইম, তাহলে একটু ফোন ভাবল। শি হ্যাজ আ লাভলি ফেস, গড ইন হিজ মার্সি লেন্ড হার গ্রেস, দ্য লেডি অফ স্টেলো না মুখ সুন্দর, ভগবান ওকে ক্ষমা করুন, ভগবান ওকে নিজের কাছে টেনে নিন, আত্মার সদ্গতি হোক। প্রবলেম ইজ একটা মজা দেখ, অনেকগুলো মজা আছে, একটা প্রথমে একটা বলছি, তার মানে ইফ দ্য লেডি ডিড নট হ্যাভ এ লাভলি ফেস, Lady, Sir Lancelot wouldn't have invoked the blessings of God for her. After all, তাই তো লেখা আছে বাবা। দুই নম্বর কথা, এটা কিরকম হলো, খুব dispassionate, একটা লেডি একটা কর্পস এসছে, দেখা যাচ্ছে যে লেডি অফ শ্যালট, as a matter of fact, basically, in a matter of fact, Lancelot talks about it. কারণ এই যে এতদিন আমাদের মধ্যে যে যে প্রীতিটা বলতেন যে এটা হচ্ছে রিকোয়াইটাল অফ লাভ, মানে ভালোবাসার প্রতিদান দিলেন Lancelot, এটা কি কয়টা মানে চিড়ে কি ভিজছে, ভিজছে ডাল নেই গল রে। So this is something that we have to ask ourselves. Ever now I have to ask my host, do I go on or leave off? Because I have stopped, I have finished discussing the poem. There are other things. There are themes, yes, sir, there you, are symbols. You may go on. You may go on, sir. But please, please, please see whether the target audience, the students are interested in or there. May I go on? You may shout me down. I don't want to overstay my welcome. Yes, sir, please go on. Thank you. Well, so let's go to the next slide. Themes. What are the themes of this? There are many themes. There is deprivation. The lady is deprived to lead a life of shadow and with shadow. ছায়া নিয়ে ছায়া হয়ে জীবন কাটাতে বাধ্য হয়েছে। So this is a very important. Similarly, there is also another theme, art and artists. মান্নাদের একটা গান শুনেছিলাম অনেক ছোটবেলা, শিল্পের জন্যই শিল্পী শুধু, এছাড়া নেই কো আর তার অন্য জীবন। দেখো, those of us who deal with this poem from the perspective of art and artist, তাহলে দেখবে যখনই সে লাইফে ইন্টারেস্টেড হচ্ছে, when the artist becomes interested in life, he loses his objective and art has to suffer. কিন্তু এখানে একটা মাল্টিপল ন্যারেটিভ আছে, আচ্ছা পরে, আচ্ছা তারপরে দেখো, ডেপ্রিভেশন হলো, আর্ট অ্যান্ড আর্টিফিস হলো, তারপরে একটা লিবারেশন। লিবারেশনটা কিরকম,
লিবারেশনটা হচ্ছে যেমন ধরো আলটিমেটলি শি টেকস দ্য ডেয়ারিং স্টেপ শি লুকস অ্যাট সার ল্যান্সলট শি লুকস অ্যাট ক্যামেলট শি ইভেন ডিসাইডস টু গো টু ক্যামেলট শি ইজ নো লঙ্গার হ্যাপি উইথ শ্যাডোস শি হ্যাজ টু হ্যাভ সাবস্ট্যান্স একটা তো আছে আইসোলেশন এই যে আইসোলেশন এই যে ডিপ্রিভেশনের সাথে সাথেই আসছে এই যে আইসোলেশনটা ইজ দিস আইসোলেশন আর্টিস্টিক অর জেন্ডার ইজ দ্য লেডি আইসোলেটেড বিকজ শি ইজ দ্য ওমান অর ইজ শি আইসোলেটেড বিকজ শি ইজ অ্যান আর্টিস্ট আমরা সুমনের মতো বলতে পারবো না প্রশ্নগুলো সহজ আর উত্তর তো জান এখানে উত্তর কিন্তু আছে আমি বোধহয় একটা মিস করছি একটা তো আছে ট্র্যাডিশনাল ইয়েস ট্র্যাডিশনাল রুলস অফ অন অন ভিক্টোরিয়ান সেক্সুয়ালিটি তার আগে আমরা ইনফ্যাচুয়েশন নিয়ে একটু বলছি ইনফ্যাচুয়েশনটা কি এই জায়গাগুলো দেখো একটা থিম এটা কিন্তু তোমাদের বুঝতে হবে তোমরা বলতেই পারো স্যার আপনি এতগুলো থিমের কথা বলছেন সবই তো ওভারলি ল্যাপি তোমাদের বুঝতে হবে এটা তো নাটক নয় এটা একটা কবিতা ইভেন নাটক হলো মানে এটা এখানে কিন্তু পয়েন্ট করে করে এসে লেখার মতো করে তুমি প্রশ্নের উত্তর লিখছো না এটা একটা ক্রিয়েটিভ পিস অফ ওয়ার্ক সেই জন্য এখানে থিমগুলো কিন্তু একটা আরেকটার সাথে লিঙ্ক ইনফ্যাচুয়েশন তো আছে ইনফ্যাচুয়েশন কার প্রতি জীবন মুঝে লালচার লোকটা কিসের প্রতি জীবন ঘর সংসারের মনের মানুষের তো লেডি অফ শ্যালটের তো সেটা আছে ল্যান্সলট বিকামস নট ওনলি আ মেল টু বি ডিজায়ার্ড But also a symbol of a new life, a life of liberation. Mukti. Say Mukti is shat pete chayale. But acta jani, you know, William Acton bole ajan bikha to physician chile, Victorian. Tini bole chile normal woman jodi hai. Jodi khabo, but a bojo, normal. It is shabhavik মহিলা হয় তার তো বাবা সেক্সুয়াল ডিজায়ার থাকতে পারে না কি রিয়াকশন তাহলে ডিজায়ার কেবলমাত্র মেল এন্ড আ ফিমেল বিকামস অনলি অ্যান অবজেক্ট অফ ডিজায়ার টু বি লুকড অ্যাট টু বি হ্যাড অদ্ভুত ভাবে টেনিসন এই কবিতায় কিন্তু একটা অল্টারনেটিভ ইমাজিনারি আমাদের সামনে পেশ করছে So the traditional Victorian view of female sexuality. এটা তোমরা আর একটু বড় হও তোমরা একটু ছোট আছো তাই তোমাদের আরেকটা ডিসকোর্স নিয়ে কথা বলছি না আমাদের এটা নিয়েও ভাবতে হয় যে দেখো এলিজাবেথ কতটা ভিক্টোরিয়া কতটা কুইন হিসাবে তারা কতটা পুলিশ ছিলেন কতটা মডেল ছিলেন ওয়াজ ভিক্টোরিয়া ভিক্টোরিয়ান নো তিনি তো রানী লেডি অফ শ্যালট আর রানী নন তার যৌবন আছে সৌন্দর্য আছে ক্ষমতা ওকে লেটস গো টু দ্য নেক্সট স্লাইড ফর্মস এন্ড ডিভাইস তাই তো আচ্ছা দেখো প্রথমেই আমরা দেখবো ফর্মস এন্ড ডিভাইসেস ইমেজেস দেখবে ইমেজ আচ্ছা আমরা কি জানি ইমেজকে আমরা শেক্সপিয়ার ইমেজারি ইন শেক্সপিয়ার সনেটে নোট বইয়ে আর টিউটারের নোটে মুখস্থ করতে গিয়ে আমাদের তো খাতা দেখতেও তো জানি ভার্বাল আইকন আর হচ্ছে ওয়ার্ড অর ওয়ার্ড ক্লাস্টার দ্যাট গিভস ইউ আ পেন পিকচার দ্যাট হেল্পস ইউ ইভোক এ মেন্টাল পিকচার এইসব লিখতে দেখো ইমেজেস এখানে কত আছে খুব গ্রাফিক ডেসক্রিপশন
এবং এখানে ইমেজগুলো কিন্তু খালি অপটিক্যাল ইমেজেস, এখানে অডিটরি ইমেজ, শোনা শুনছে, টিরা লিরা বাই দ্য রিভার স্যাংসার ল্যান্ডস্লপ ক্যারল মোনফুল এন্ড হোলি চান্টেড লাউডলি চান্টেড লোলি, এগুলো তো আছে আমরা তো জানি। ওই যে সেন্সরি এলিমেন্ট বলেছিলাম তোমাদের ইমেজেস, সেটা এইবার একটা বলা হচ্ছে। টেনিসন তো সিম্বলস অনেক ইউজ করেছে, সিএস লিভিস একজন ক্রিটিক অ্যানাটমি অফ লাভ বইতে বলেছেন যে সিম্বলিজম ইজ অ্যাসোসিয়েটেড উইথ আ মোড অফ থট জাস্ট অ্যাজ অ্যালিগরি ইজ অ্যাসোসিয়েটেড উইথ আ মোড অফ এক্সপ্রেশন। দ্য মোড অফ থট, আমরা একটা দিয়ে আরেকটাকে বুঝবো। দেখবে দ্য কালার ব্লু ক্যান বি এ সিম্বল অফ ডেথ, অফ স্যাডনেস এন্ড অফ ফার অ্যাওয়ে প্লেসেস। যেমন হোয়াইট, ইট ক্যান বি দ্য সিম্বল অফ হোলিনেস, ইট ক্যান অলসো বি এ সিম্বল অফ ডেথ। তোমাদের মধ্যে যারা ইন্টারেস্টেড তারা ডিজাইন বলে একটা কবিতা আছে আমাদের রবার্ট ফ্রস্টের, ওটা পড়ে দেখো হোয়াইটকে কিভাবে সিম্বল অফ ডেথ দেখানো হয়েছে। তাহলে এখানে অনেকগুলো সিম্বলস আছে, এই সিম্বলসগুলো নিয়ে এর পরে স্লাইডে আমরা একটু আলোচনা করব। সিম্বলসের পরে কি আছে আমরা দেখছি, এখানে আরেকটা আছে হচ্ছে তোমার ক্লাসিফিকেশন অ্যান্ড রাইমস, ওটা একটু আগেও বলেছি। এর একটা সিনথেসাইজিং জিনিস ব্যালার স্ট্যান্ডাকে নিয়েছেন, যে এখানে একটা অদ্ভুত রেপিটিটিভ স্ট্যান্ডা ইউজ করেছেন যেটা কিন্তু সহজে সিরিয়াস পোয়েট্রিতে আর কোথাও ইংলিশে পাওয়া যাচ্ছে, খুব টাফ। লেডি অফ শ্যালটের যে স্ট্যান্ডাটা এটা কিন্তু খুব ইন্টারেস্টিং, ওই যে বলেছিলাম এ এ এ এ বি সি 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 বি, তোমাদের কোনো একটা স্ট্যান্ডা দেখ পেয়ে যা। এবার এরপরে দেখো সুপার ডেসক্রিপটিভ প্যাসেজেস, কত কিছু ডেসক্রাইব, শ্যালটকে ডেসক্রাইব করা হয়েছে, মেটিওরকে ডেসক্রাইব করা হয়েছে, দ্য এগ্রিকালচারাল ল্যান্ডস্কেপকে ডিসক্রাইব করা হচ্ছে। এই ডিসক্রিপশনগুলো ইভেন সবচেয়ে ভালো ডিসক্রিপশন অলমোস্ট এপি গ্র্যান্ডার আছে, যা তোমরা যখন প্যারাডাইস লস্ট পড়বে তখন দেখবে সেটানের শিল্ড তার স্পিয়ারকে বর্ণনা করা হয়েছে। এখানেও এরকম একটা লং ট্রেইল একটা ডিসক্রিপশন আমরা পাচ্ছি, খালি তার ফিজিক নয়, তার পশ্চার নয়, তার ড্রেস, তার ওয়েপন, তার অ্যাকুইপমেন্ট, ওইগুলো সবগুলো বন্ধ। এবার দেখো এটা অ্যালিউশন, ওই যে তোমাদের সোর্সেস আর কন্টেক্সট বোঝানোর সময় অ্যালিউশন করে তা আবার ফিরে আসবে। এখানে অ্যালিউশন কিন্তু অনেকগুলো জিনিস, আমি তোমাদের কিন্তু পড়াতে গিয়ে কবিতাটা পড়াতে গিয়ে অনেকগুলো জিনিস বলেছি, কখনো অ্যালিউট করছে আর্থারিয়ান লেজেন্ডের প্রতি, কখনো শেলির কবিতার। এই যে অ্যালিউশনটা বা রিফ্রেইনটা এগুলো সবই এক ধরনের ডেফিনেশন, পরে আমরা পাবো। দেখো অ্যালিউশনটা হচ্ছে থিমেটিক রেপিটিশন আর রিফ্রেইনটা হচ্ছে টেকনিক্যাল। তোমরা দেখবে প্রত্যেকটা স্ট্যান্ডা, তাহলে একটা স্ট্যান্ডা ছাড়া সবগুলো শেষ ওয়ার্ড কিন্তু শ্যালট, তাহলে একটা স্ট্যান্ডা আছে মাঝখানের দিকে যেখানে ক্যামেলট এর ক্যামেলটের আছে। কেন ওখানে কিন্তু দ্য ফোকাস অ্যাকচুয়ালি টেম্পোরারিলি মেটিওরের মতো শিফট করে কনসেন্ট্রেট করেছিল, হচ্ছে জুম ইন করেছিল অন স্যাটেলাইট। এখানে খুব সুন্দরভাবে খুব
chokin in a very skillful way. Tennyson is using different jano tumra dhua bole banglay bole dhua mane ekta phrase ba line kobita ba gaane bar bar phire phire ekhane lady of charlotte bar bar phire phire esheche different chhe আর রেপিটিশন আমরা অনেক জায়গায় দেখছি, কখনো ওয়ার্ডস রেপিটিশন, কখনো ফ্রেজ রেপিটিশন। ঠিক আছে, এগুলো আমরা আর কি আছে, ওই যেটা বলেছিলাম সেন্স এন্ড সাউন্ডের কথা বলেছি, এটা তো বলেই দিয়েছি। ওই যে শ্যালপ আর বার্জেস এর বর্ণনাটা যখন করছে, তখন প্রথম অংশটুকু পড়লে বার্জেস যেহেতু হেভি সেটা আস্তে আস্তে, এই যে ফ্লিটেড সিল্ক এন্ড সেইল এটা অনেক তাড়াতাড়ি, এই এই যে ব্যাপারটা এখানে অদ্ভুত ভাবে সেন্স আর সাউন্ডের মধ্যে একটা ব্যারিয়ার দিয়ে রাখা। এবার আমরা সিম্বলে চলে যাই, নেক্সট স্লাইড প্লিজ। গট ইট? ইয়েস, রিড আউট দ্য সিম্বলস। Weaving and wave, mirror and reflection, Shalott and Camelot, the lady and the knight, towers and walls, road and river, flowers and leaves, seasons and their effects, fire and light, songs and singers, boat and ride. এর মধ্যে অনেকগুলো কিন্তু আমি অলরেডি আলোচনা, আমি সেগুলোই আলোচনা করবো। যেমন বোট এন্ড রাইটিং অলরেডি আই হ্যাভ ডিসকাসড, মিরর এন্ড রিফ্লেকশন আই হ্যাভ ডিসকাসড, উইভিং ইজ ভেরি ইম্পর্টেন্ট বিকজ উইভিং মিন্স জাস্ট লাইক রাইটিং। তোমরা যেমন আমরা যেমন লেটার্স দিয়ে ওয়ার্ডস দিয়ে একটা রচনায় একটা রাইট আপকে তৈরি, সেরকম ভাবে দ্য লেডি ইজ উইভিং আ ট্যাপেস্ট্রি বাই ইউজিং থ্রেডস অফ মেনি কালার্স। আর একটা জিনিস দেখো, উইভিং এর একটা অন্য মিথিক্যাল সিগনিফিকেন্স আছে। তোমরা জানো দ্য ওয়ার্ড সিস্টার্স ফেট কিভাবে উইভ করে আর মাঝে মাঝে সুতো কেটে দেয়, তার সাথে সাথে কারো কারো জীবন শেষ হয়ে যায়। উইভিং গিভস আ কাইন্ড অফ আ পিকিউলিয়ার কাইন্ড পাওয়ার টু দিস পাওয়ারলেস। আচ্ছা, তারপর দুটো হলো, আচ্ছা শ্যালট অ্যান্ড ক্যামেলট, রুরাল শ্যালট অ্যান্ড আরবান ক্যামেলট, স্ট্যাটিক শ্যালট, ইনার্ট শ্যালট, কাইনেটিক অ্যান্ড ডাইনামিক ক্যামেলট, অ্যাগ্রেরিয়ান শ্যালট অ্যান্ড কমার্শিয়াল ক্যামেলট, পেরিফেরাল শ্যালট অ্যান্ড সেন্ট্রাল, দ্য লেডি অ্যান্ড দ্য নাইট। এটাও খুব ইম্পর্টেন্ট একটা সিম্বলিক। লেডি কিন্তু নট অনলি আ ওম্যান, শি ইজ আ কাইন্ড অফ অ্যান এভরি ওম্যান এনি ওয়ে, বিকজ হার লট ইজ দ্য লট অফ আনটোল্ড মিলিয়ন্স অ্যান্ড বিলিয়ন্স অ্যান্ড ট্রিলিয়ন্স অ্যান্ড স্কিলিয়ন্স। যুগে যুগে দেশে দেশে মহিলারা যারা বঞ্চিত হয়েছে, যারা অবহেলিত হয়েছে, যারা লোকচক্ষুর সামনে আসতে পারে, ওই যে তোমাদের মনে আছে তো ভার্জিনিয়া উল বলেছিলেন শেক্সপিয়ার সিস্টারের কথা, শেক্সপিয়ারের যদি ইকুয়ালি স্কিলফুল ট্যালেন্টেড কোনো সিস্টার থাকতো তার কথা কি আমরা জানতে পারতাম? হয়তো না। প্যাট্রিয়ার্কি অনেক সময় আমরা মানে পুরুষরা আমরা অনেক সময় গলা টিপে মেরে, এটা কিন্তু খালি পুরুষরা নারীদের করে তাই না, এই যে গলা টিপে মারাই মার্জিনালাইজেশন এটা কিন্তু সমাজের সব স্তরে আছে, তাই না? জেন্ডার, ক্লাস, রেস, কাস্ট, রিলিজিয়ান, এজ, আইডিওলজি, হেলথ, সব জায়গায় যারা শক্তিশালী
তারা দুর্বলের উপরে অত্যাচার অবিচার করছে, ক্ষমতার কেন্দ্রে তারাই থাকে, আর প্রান্তে থাকে দুর্বল। কিন্তু প্রান্তিক যারা, মার্জিনাল যারা, তারাও কিন্তু এই কেন্দ্রকে রেজিস্ট করে, ডিসম্যান্টেল করার চেষ্টা করে, ভেঙে ফেলার চেষ্টা করে, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করবে। আচ্ছা, লেডি অ্যান দ্য নাইট হলো, তারপর আচ্ছা একটা তো আমি আমি অ্যাট র্যান্ডম তুলছি যেগুলো মাথায় আসছে, যেমন ধরো এই যে ফায়ার অ্যান্ড লাইট, এটা কিন্তু ওই ডেসক্রিপশন অফ দ্য নাইট স্যার ল্যান্ডস্লট, এটার ক্ষেত্রেই ব্যবহার হচ্ছে এই যে সিম্বলটা, এটা কিন্তু মেল পাওয়ার, ফায়ার অ্যান্ড লাইট, একটা ওরা, এটা খুব ইন্টারেস্ট। ঠিক সেরকম ভাবেই দেখবে সিজন এবং তাদের যে এফেক্ট, দে আর অলসো সিম্বলিক অফ আওয়ার ফ্লো অফ লাইফ। শেষের দিকে একটা অটামনাল একটা পিকচার আমরা পাচ্ছি, দিনের শেষে ঘুমের দেশে, মানে জীবন যখন শেষ হয়ে যায়, আবার শুরুর দিকে একটা সামার ল্যান্ডস্কেপ আমরা দেখতে পাচ্ছি। এই জিনিসগুলো আছে, আরো কি আছে, আরো যেমন ধরো রোড অ্যান্ড রিভার, মিন্স অফ কনভেন্স, মিন্স অফ কমিউনিকেশন, ওই সেই অনলি কানেক্ট প্লেসটা আছে, যে কানেক্ট ওয়ান প্লেস টু অ্যানাদার, ওয়ান ম্যান টু অ্যানাদার, প্রোডিউসার্স অ্যান্ড কনজিউমার্স, কারণ আমরা কমার্শিয়ালিজমের কথা বলছি, যে চাষিরা এখানে চাষ করছে বার্লি আর রাই, তাদের এই বার্লি আর রাই কিন্তু ওই হেভি বার্জে করে নিয়ে যাওয়া হচ্ছে ক্যানাডা, তাহলে রিভার আর রোড সেই জন্যই দরকার, মানুষ যাচ্ছে, সেখানে মানুষ আছে বেশি, সেখানে পয়সা আছে বেশি, সেখানে উপায় আছে বেশি। ঠিক যেইভাবে লোকাল ট্রেনে হাজার হাজার পুরুষ মহিলা মিনিয়াল জবের জন্য কলকাতা শহরে, দিল্লি শহরে চলে যায়, ঠিক ছিল তো সিম্বলস আরো আছে, এগুলো নিয়ে এখন আর ডিটেইলে যাচ্ছি না, এগুলো তোমরা যে কোনো জায়গায় পাবে। আমরা বরঞ্চ একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার নিয়ে বলবো, শেষ স্লাইডে চলে এসেছি, সাম আদার ইস্যুস, এর মধ্যে নটা আছে, আমি সবগুলো নিয়ে হয়তো এখন বলার সময় পাবো না, কয়েকটা বলবো। মাহিনুর আসলে আমার কাছেই কাজ করছে, আমার ছাত্রী, বিনম্রতায় আমাকে থামতে বলতে পারছে না, আই এম সরি ফর মাহিনুর, সরি ফর ইউ স্টুডেন্টস। আদার ইস্যুস আর ইন্টারেস্টিং, যেমন ফর এক্সাম্পল মাল্টিপল ন্যারেটিভ, দেখো দ্য ফিমেল বিকামস এ কনজিউমার অফ আ ন্যারেটিভ, ওই যে মিররে যে রিফ্লেকশন হচ্ছে, আয়নায় প্রতিফলিত প্রতিবিম্বগুলোকে সে কনজিউম করছে, একটা ন্যারেটিভ, জীবন বয়ে যাচ্ছে, তার একটা বর্ণনা আমরা পাচ্ছি, একটা আখ্যান পাচ্ছি। আবার শি ইজ অলসো প্রডিউসার অফ ন্যারেটিভ, কেন এই যে ওয়েবে সেই যে জীবনটাকে ফুটিয়ে তুলছে, জীবনের চিত্রগুলোকে নকশিকাঁথার মধ্যে, সো শি বিকামস আ প্রডিউসার অফ ন্যারেটিভ অ্যান্ড টেক্সট, অ্যান্ড শি হারসেলফ ইজ আ টেক্সট, টু বি রেড, টু বি ক্যাটেগরাইজড, টু বি অ্যাপ্রুভড অর ডিসঅ্যাপ্রুভড অফ, শুড বি রেকর্ড উইথ বাই পেট্রোল, এটা আমরা দেখব। তোমরা তো বুঝতে পারছো এতদিন দেখা যায়নি, শেষে কিন্তু ওর নাম দেখলো ওই লর্ডস অ্যান্ড ডেমস, বার্গার্স অ্যান্ড নাইটস, এবং ওর মুখ দেখলো ল্যান্স, তাহলে ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, ও টেক্সট হয়ে গেল, এবং ও টেক্সট হচ্ছে বলেই ও নিজের জামা কাপড় গুলোকে ঠিকঠাক করে নিচ্ছে, স্নোই হোয়াইট পরেছে, এটাও খুব সিম্বলিক, মেডেনলি পিওর, এবং তারপরে সে কি করছে, সে লাইজ ডাউন
at the the bottom of the pit. এবং নিচে যেন তাকে পরম মমতা করে পাতা দিয়ে ঢেকে দিচ্ছে স্নেহ স্পর্শ দ্য লাভিং হিলিং টাচ অফ নেচার এবং শি ইজ লার্ড টু স্লিপ এই যে দুলুনি যে আমরা যেমন কোলে নিয়ে দুলিয়ে দুলিয়ে বাচ্চাদের ঘুম পাড়াই নেচার রিভার যেন তাকে দুলিয়ে দুলিয়ে মৃত্যুর ঘুমে ঘুম পাড়িয়ে দিচ্ছে এটা আমরা দেখছি নেক্সট ইস্যু বলো গথিক এলিমেন্টস এখানে একটা গথিক এলিমেন্ট আছে একটা হরর একটা সুপার ন্যাচারাল দেখো এখানে একটা কাসল আছে ফোর গ্রে টাওয়ার্স অ্যান্ড গ্রে ওয়ালস আছে একটা কার্স আছে একটা রোমান্স আছে গথিক এলিমেন্ট গথিক টেক্সট যখন পড়বে তোমরা তোমাদের যদি ওগুলো থাকে দ্য কাসল অফ ওট্রান্টো বা ফ্র্যাঙ্কেনস্টাইন পড়তে হয় তাহলে বুঝবে এইগুলো থাকছে আর এখানে আমরা এরস এবং থ্যানাটস এই মুহূর্তে যদি সার্চ করো এরসে সেক্সুয়াল ডিজায়ারের গল্প তোমরা পাবে আর থ্যানাটসে ডেথের গল্প পাবে একটা কথা মাথায় রেখো এরস মানে কিন্তু খালি এরোটিক আর এরোটিকা নয় এরস মানে প্রো লাইফ ফোর্সেস আর থ্যানাটস মানে প্রো ডেথ ফোর্সেস এরস মানে কি ল্যান্ডস্লট একটা এরোটিক সিন ঠিক যেরকম ভাবে এই ফোর গ্রে ওয়ালস বা টাওয়ার্স ওগুলো হচ্ছে একটা থ্যানাটোটিক সিন মৃত্যুর প্রতি নিষ্প্রাণতার প্রতি খালি মৃত্যু না নিষ্প্রাণ লাইফলেস এটা আছে আর কি আছে দেখো অ্যাটমসফিয়ারিক ইফেক্ট কিভাবে ইউজ করছে স্লোলি বাট শিওরলি দ্য টেনশন ইজ বিং বিল্ট আপ ও তো আনন্দেই ছিল এবার কি হলো প্রথমে দেখলো নাইটসকে তারপরে দেখলো লাভার্সকে তারপরে দেখলো ল্যান্সলটকে তারপরে তার শিল্ডে দেখতে পেল ওই যে রেড ক্রস নাইট ইউনিটি এই যদি দেখে একজন লাভ লোন মেডেন তার মধ্যে মনে ভালোবাসার ইচ্ছে জাগবে না এটা এরোটিক্যাল তার উল্টোটায় দেখো থ্যানাটোটিক্যাল দেখো টাওয়ার্স ব্যারিয়ার কন্ট্রোল সার্ভেলেন্স কন্ট্রোল আছে আর সার্ভেলেন্স মানে সব সময় নজরদারি আছে ওই যে ভাবলেই বিপদ কোনো কন্ট্যাক্ট হলো না কিন্তু ফিজিক্যাল কোনো কন্ট্যাক্টই হলো না তাও কিন্তু মিরার ক্র্যাক ফ্রম সাইড সাইড তোমরা দেখছো আর কি আছে Song and way. Song and way. দেখো songs কারা গান গাইছে কারা কখনো লেডি অফ শেলট কখনো ল্যান্স আবার লেডি অফ শেলট দুবার গাইছে একবার চিয়ারিং সং মোটিভেটেড বাই দ্য জয় অফ ভিভরা মানে জীবনের আনন্দ বাঁচার আনন্দ আবার পরেরটা হচ্ছে মরার নিশ্চয় সোয়ান সং লাস্ট সং আবার ওয়েভটা ওয়েভটা কি এটাও ধরো এক ধরনের যখন তার অন্য কারোর সাথে দেখা হয় না সে কিন্তু নিজের জীবন নিজের ইচ্ছে লিপিবদ্ধ করে রাখছে ওই গুনের মাধ্যমে অন দ্য ট্যাপেস্ট্রি এটা ইন্টারেস্টিং এটাকে কেবলমাত্র লাইফলেস শ্যাডোই এসব বললে চলবে না ওটার মধ্যেও কিন্তু একটা ফিমেল অ্যাসার্টিভনেস আছে গো অন নেক্সট ইন্টারপ্রিটেশন অফ ডেথ এই ডেথটা কি ওই যে বলেছিলাম ওই যে থিমস পড়াতে গিয়ে আইসোলেশনটা জেন্ডারও হতে পারে আবার আর্টিস্টিকও হতে পারে
তাহলে এই দুটো অ্যাস্পেক্ট থেকেই দেখতে আমরা ইন্টারপ্রিট করতে পারি। তারপর ট্র্যাজিক স্ট্রাকচার ভার্সেস সেকশনস, আমরা জানি চারটে সেকশন আছে, চারটে পার্ট, কিন্তু তোমরা যখন ট্র্যাজেডি নিয়ে পড়বে দেখবে ওখানে কিন্তু অদ্ভুত ভাবে একটা ফাইভ পার্ট স্ট্রাকচারের কথা অ্যারিস্টটল যা বলে গেছেন, তাহলে পাঁচটা একটি পাঁচটা ইয়ে আমরা কিন্তু পাচ্ছি। উদাহরণ হিসেবে এক্সপোজিশন আছে, প্রথমে এবার থার্ড যে পার্টটা ওখানে ক্লাইম্যাক্স আছে, যখন সে ক্লাইম্যাটিক প্যাসেজে গিয়ে ল্যান্ডস্লট দেখলো, when she sees landslot there is a climactic realization that she wants life, she wants to lead a normal life like those damsels glad, যারা এক সময় ইয়ে থেকে আনন্দ করতে করতে ফিরে আসছিল অ্যাংলট থেকে, তাদের মতো সে বাঁচতেছে আনন্দ করতে। এবার তারপরে দেখো ফোর্থ যে ইয়েটা মানে ছটা ইয়ে আছে স্ট্যান্ডার্ড আছে, এখানে কিন্তু আমরা দুটোকে মানে টেলিস্কোপিং করছি, একটা সেকশন থিমেটিক্যালি ট্র্যাজিক স্ট্রাকচারের দুটো পার্ট। যদি দেখো তোমরা জানো ক্লাইম্যাক্স এর পরে প্রথমে আসে এক্সপোজিশন, তারপরে আসে কমপ্লিকেশন, তারপরে ক্লাইম্যাক্স, তারপরে জেনে নেওয়া হয় ফলিং অ্যাকশন। যখন ওই রিভার জার্নি করছে ও জানে মরবে, টেনশনটা আস্তে আস্তে তারপরে একটা ক্যাটাস্ট্রফি আছে, সেখানে একটা রিয়েলাইজেশন আছে, দি কাম অফ মাইন্ড অল প্যাশন স্পেন্ট, একটা ক্যাথার্টিক রিলিজ আছে। She has a lovely face, God in his mercy lend her grace, the lady of Shiva. মোটামুটি শেষ করে এনেছি। আর একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে ডিফারেন্ট টাইপস। মজার ব্যাপার হচ্ছে ন্যারেটেড টাইম হচ্ছে মিডল এজেস, যে সময়কার গল্প বলা হচ্ছে, যে সময় বলা হচ্ছে সেটা হচ্ছে ভিক্টোরিয়ান, আর যে সময় পড়া হচ্ছে আজকে 2021 18 জুলাই, এই তিনটে টাইমকে আমরা ভুলে যেতে পারি। দ্য প্রোগ্রেসিভ অ্যান্ড ইনক্রিমেন্টাল প্রসেস অফ মিনিং মেকিং এনকম্পাসেস অল দ্য থ্রি টাইমস, দ্য ন্যারেটেড টাইম অফ দ্য মিডল এজেস, দ্য ন্যারেটিং টাইম অফ দ্য ভিক্টোরিয়ান এজ অ্যান্ড the reading time, the interpreting time of today, the contemporary period. সেই জন্য দুটো জিনিস ভিক্টোরিয়ান পোয়েট টেনিসন তার মেডিয়েভাল সোর্সেস কে যখন ওয়েল্ড করছে একটা পোয়েমে, তখন কিছু লোকাল কালার্স তার মধ্যে অ্যাড করে দিচ্ছে, এই ভিক্টোরিয়ান কমার্শিয়ালিজম ঢুকে যাচ্ছে। এই যে বিভিন্ন জায়গা থেকে জিনিসপত্র আসছে ক্যামেল, ইট ইজ অলসো ইন্ডিকেটিভ অফ গুডস র মেটেরিয়ালস কামিং টু ইংল্যান্ড ফ্রম হার ওয়ার্ল্ড ওয়াইড এম্পায়ার, এটা মাথায় রাখতে হবে। এবার এটার মিনিংটা কিন্তু সম্পূর্ণ হবে না যতক্ষণ না আমরা করব, তাই না? আমরা যদি না দেখি তাহলে গোলাপের সৌন্দর্য কিভাবে বুঝব? আমরা যখন পড়ছি, আমরা যখন এটাকে অ্যানালাইজ করছি, ইন্টারপ্রিট করছি, তখন কিন্তু এটার মিনিংটা প্রভিশনালি একটা কমপ্লিশন হচ্ছে।
আমরা মোটামুটি শেষ করেছি, খালি আর একটা ছবি দেখি আজকের মতো তোমাদের মুক্তি। শেষ স্লাইড, আই মাস্ট থ্যাংক ইউ ফর ওয়াচিং, আই মাস্ট থ্যাংক ইউ ফর বিং উইথ মি অ্যান্ড টলারেটিং মি ফর সাচ আ লং। দেখো এখানে আমরা আরেকটা পেন্টিং দেখতে পাচ্ছি, এটাও এগলে। So, I think we had met as strangers, and I hope against hope that we are parting as friends. So study hard, stay safe, stay blessed. Thank you. Thank you, sir. Thank you, sir, for this presentation. I now invite questions and comments from the members of the audience. If you have any question, you may ask him, or you may send your question in the chat box. It seems they are too tired to ask questions. Any question, any comment after this marathon session? Please feel free, my dear students. You may ask him. There is a question in the chat box from Mashiur Rahman. Is death a blessing or a curse in The Lady of Shalott by Tennyson? No, it's a very dicey question, you know. Now, blessing and curse. First of all, you have to understand these are perspectival things. What I consider a blessing, you may consider it a curse, and vice versa. So, because it is a hypothetical position, death is a reality. That Lady of Shalott dies towards the fag end of the poem is a reality. It's factual. So it can be interpreted both as a blessing, because had Lady of Shalott come to Camelot, there is every possibility that she would have been rejected by the knights and burghers, lords and dames. But it can also be treated as a curse, because you know, ultimately she desires and dares, and that's why she has to die. This death is the death of the visionary. This death is the death of the activist who does not want to endure his or her fate lying down. Who acts, who dares. In a way, it is a curse, but it is a clarion call. It is a symbol, it is a blazing beacon to other women, to other marginal persons or communities to rise, to fight, and to conquer. Today she has written her name, if not a personal name, at least an honorific. Maybe at another time a woman may write her name, and then still later on may lead her life.
there is the hint, there is the possibility. Thank you, sir. There is another question from Nobita Anjum. Is Lady of Shalott, the poem, and the lady herself is a slap against the tower and wall of Victorian morality? No, the yes, to some extent we can say that. But you know, one thing you have to understand, it is not only confined to Victorian age. It can be a slap. But more than that, it can be a warning against patriarchy and patriarchal morals. But whether it is the poem or the figure, there are doubts. Because at the end of the poem, subversion is reduced to a subversion or an inferior version. Because the poem does not show the lady as winning. The triumph is spiritual and problematic. So there are elements of uncertainty. And that's why I am not so comfortable in calling it a slap. Rather, it is a cautionary note, you know, a note of caution, a hint of things to come. Yeah. Let's hope so. Thank you, sir. There is another question from Nobita Anjum. As a gloomy temperament hovers around the poem, can we relate the poem with the Latin phrase "Lacrimae Rerum," tears of things? You know, one thing is there. You have to understand that the entire poem is not steeped in gloom and the hope of the sunshine of hope sometimes breaks in upon the sun. Yes, there is an element of gloom, but that is not the only thing that you take out of a reading of this. You are left with questions. You are left with uncertainties. And we all know that any kind of change, any kind of revolution, any kind of evolution always takes place when there are questions, when there are uncertainties, when there are doubts, when there are scopes for improvement. Thank you, sir. Masood Rahman again asks, would you comment on the ladies dressing in white? I have already done it. This white garb of the lady can indicate purity. Maidenliness, modesty. But it is also, as I have pointed out, it can also symbolize death, as Robert Frost has shown us. Now, this is the peculiarity of poetry. The language of poetry is the language of paradox, as Green Book has pointed out. And the symbolic variety, multiplicity, is something that actually raises this poem to the dizzy heights of a classic. That's why it is a classic poem. Thank you, sir. There is no other question in the chat box. Okay. So we may call it a day.
Okay, sir. No, do you, yes, you sir. Have any on, yes, sir, yes, sir. On behalf of the organizers, I take this opportunity to thank today's speaker, Professor Amit Bhattacharya, for sparing his time for us. It was a wonderful session. Presentation and the interaction will go a long way in time the text of the Lady of Shalott, but because it is the first lecture of the lecture series Confab 2021, may I now make another very important announcement that the fund does not end here. Tomorrow we will have another speaker, another topic, Sri Tomal Ghosh, Assistant Professor of English, RBC College for Women, Noihati, is going to be with us tomorrow. And we will talk about the poems of John Keats. The poems are Ode to a Nightingale and to Autumn. So I hope to have your company tomorrow at the same time, 11 a.m. by honor. Here we end the session. Thank you, sir. Thank you, everyone. Take care and stay safe. Pleasure was mine. Thank you, sir.